Okay, we should be live now. Recording. So great. Welcome everyone. It's the free webinar presented by Cognita College Consulting. Today's a session on undergraduate study in Canada. Myself, Bartman Choudhury, a high school senior from Notre Dame College, Dhaka. I have with me today Atanu Dev, who is attending University of Calgary, Swiss School of Engineering. So I will be starting the session today on 9:05. We will be waiting 5 minutes for all the participants to join in, and then we'll be going live. So hello everyone, shobai kemon acho? I hope you guys are good. Ajker webinar ta completely free for everyone. Tomader sob queries problem solve hobe ebong ekta general overview dewa hobe the application in Canada. Canada application sobar ichha thake but eta sobai pere uthe na due to lack of information and other things. Ajker session ta basically oitai. Tomaderke ekta general overview dibo on how you guys can apply in Canada and get into really good universities. So ekhon probably to amar sathe total 40 joner moto manush ache. We will be waiting up to 10:05 and then going live. So er age Anaf Saad ba Atanu Dev kichu bolte chaile bolte paros the audience er upolokkhe. সবাইকে বলো জয়েন করতে, কারণ টু বি অনেস্ট সবার যাতে লাভটা হয় আর কি, আমাদের মোটিভ ওইটাই, টু হেল্প পিপল ইন অ্যাপ্লাইং। কারণ জিনিসটা ড্রাস্টিক, কারণ আমরা সবাই ইন্টারনেটে অ্যাক্সেস আছে, বাট মোস্ট অফ দ্য পিপল আর স্টিল ইগনোরেন্ট অ্যাবাউট অ্যাপ্লাইং অ্যাব্রড অ্যান্ড লাইক দে আর কমপ্লিটলি ইগনোরেন্ট ওয়েন ইট কামস টু দ্য টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যান্ড ডিফারেন্ট টার্মস অ্যাসোসিয়েটেড উইথ অ্যাপ্লাইং অ্যাব্রড। সো আজকের ওয়েবিনারটা তোমাদের জাস্ট একটা ওভারভিউ দেওয়া অন দ্য কমপ্লিট অ্যাপ্লিকেশন প্রসেস ইন ক্যানাডা। আমার কোয়েশ্চেন আসা শুরু করে গেছে। আই ওয়াজ জাস্ট অ্যাটেন্ডিং অল দ্য মিটিংস ফর ইউএসএ, অস্ট্রেলিয়ান, নাও ক্যানাডা, লাইক সাত ব্যাসেস দেশ ছাড়তে হবে। ইয়াস, ডেফিনেটলি দ্যাটস দ্য মোটো। ইনভাইট ইউর ফ্রেন্ডস অ্যান্ড আদার্স টু ভাইয়া ক্যানাডিয়ান ইউনিভার্সিটি গুলোতে কি চান্স পাওয়া সহজ তুলনামূলক ভাবে, আর ক্যানাডিয়ান ইউনিভার্সিটি গুলো কি ফুল রাইট দিয়ে থাকে। সো হ্যাঁ, আজকের সেশনটা যেহেতু একটা ফ্রি ওয়েবিনার, উই উইল ডেফিনেটলি বি টেকিং ইউর কোয়েশ্চেন্স ইনটু কনসিডারেশন, বাট বিফোর দ্যাট আমাদের একটা জেনারেল প্রেজেন্টেশন আছে অন ইউর অ্যাপ্লিকেশন। এখন ফার্স্টে তোমরা আমাদের কথাগুলো শোনো, যে কিভাবে কি স্টার্ট করতে হবে এন্ড জিনিসটা কিভাবে হয় এন্ড একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত সবকিছু তোমরা একটু দেখো জানো। এন্ড আফটার দ্যাট উই উইল বি গিভিং ইউ আ চান্স টু স্পিক, ওয়ে ইউ ক্যান আস্ক অল অফ ইউর কোয়েশ্চেন্স রিগার্ডিং অ্যাপ্লিকেশন টু ক্যানাডা। সো ফার্স্টে তোমরা একটু ওয়েট করো এন্ড মনোযোগ দিয়ে স্লাইডস গুলো দেখো, আমাদের কথাগুলো শোনো এন্ড পারলে একটা খাতা কলম নিয়ে বসো, একটু নোট ডাউন করো। দ্যাট উইল হেল্প ইউ লাইক to note all the information regarding that. As Amra, we went through the entire applications system and we have an experience of more of around 1 year regarding all this, regarding doing all these things. So Ham, so I can admit fully, class to start hobe. So it's 10:06. So no, should we wait for 10:10? I think like next 4 minutes. As architect, yeah, 2 hours of life, so yeah, nobody should miss that. Yeah, let's wait for Canada application. Canada application, I go past the joke. I was shared with Silam Tarporo. I can see many friends of mine and companions joining too today. That's really matter of pleasure for me.
very, very stupid question. Is Uni of Alberta and Calgary both Canadian? Definitely, they are both Canadian universities. University of Calgary is located in Alberta province, and University of Alberta is in Alberta province, which is in Canada. I think I can see 62 people already joined. And ভাইয়া আপনার মেজর সো হ্যাঁ সব মেজর এন্ড এভরিথিং নিয়ে আমরা সেশন করব সো টেনশন নিও না আস্তে আস্তে সব হবে আমাদের পরিচয়গুলো দেওয়া হবে ফারস্টে এরপর আমরা আমাদের সেশনে চলে যাব সো টেনশন আর কিছুই নেই জাস্ট 4 মিনিটস ওয়েট করো এরপর আমরা আমাদের আজকের সেশনটাতে চলে যাব ভালো করে we feel really blessed to see a lot of juniors from Notre Dame College, Dhaka, as we all belong to me, Saad, and Otonu. We all are from Notre Dame College, Dhaka, and yes, it's a matter of pleasure for me to see my juniors joining in today. So, এখন পরের কাটাই 9:08 আমরা আরো কিছুক্ষণ ওয়েট করতে পারি এরপর না হয় পুরো লাইভটা শুরু করব অ্যাজ এটা অনেক ডিটেইলড একটা লাইভ হবে এন্ড 2 আওয়ার্স সো প্লিজ গাইস বি পেশেন্ট এন্ড স্টে উইথ আস আমি চাই না তোমরা ইচ এন্ড এভরিথিং জাস্ট একটা জিনিসও মিস করো এই আজকের ক্লাসে সো For another question, is this recording going to be shared? Yes, definitely. We are recording the class for you guys. কারো যদি কোনো টপিক বা কোনো কিছুতে যদি আবার একটু দেখতে মন চায় অথবা যারা অ্যাটেন্ড করতে পারে না আজকে ক্লাস তারা যদি মনে করে যে আরেকবার দেখবে বা সামথিং দে ক্যান ডেফিনেটলি সো 75% আই থিঙ্ক আই ফিল রিয়েলি গ্রেট লুকিং এত মানুষ আমাদেরকে দেখতে আজকে আসছে এবং আমাদের কথাগুলো শুনতে চাচ্ছে ইটস রিয়েলি গ্রেট I think we should start. It's 9:09 in the clock. I think we should start today's webinar. Today's webinar is on the undergraduate study in Canada. Before starting the slides, we will be introducing ourselves and then going into the proceedings. So I'll be sharing my screen. If everyone is like watching my screen, you can tell me that. তোমরা এটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিন শেয়ার কি সবাই দেখতে পাচ্ছ একটু দাঁড়াও মিউট করে নিজেদেরকে আই থিঙ্ক হ্যান্ড রেজ করলে বেটার হবে সবাই কথা না বলুন সো লেটস স্টার্ট নেম অফ দ্য ইউটিউব চ্যানেল আমাদের কোনো ইউটিউব চ্যানেল নাই টু বি অনেস্ট রাইট নাও বাট হ্যাঁ হোপ উই উইল বি ওপেনিং ওয়ান সুন ফ্রম আওয়ার কগনিটা কলেজ কনসাল্টিং সো হ্যাঁ আজকে ক্লাসটা কগনিটা কলেজ কনসাল্টিং নিয়ে না আজকে ক্লাসটা হচ্ছে আমাদের ক্যানাডা ওয়েবিনার সো কোহোস্ট আহনাফ সাদ আছে আমাদের সাথে আহনাফ সাদ প্লিজ মেনটেন দ্য প্রোটোকলস এন্ড লাইক কিপ দেম জয়নিং ইন হোয়েন এভার দে আর হিয়ার সো স্টার্টিং উইথ সেশন টুডে ফার্স্ট লাইক আই উইল বি ডিসক্রাইবিং মাইসেলফ মাইসেলফ অর্পণ চৌধুরী আই এম হাই স্কুল সিনিয়র ফ্রম নটরডেম কলেজ ঢাকা কারেন্টলি ইন দ্য 13th great to be honest as it's pretty late now and ha ami ndc theke ami canterbury english school and college theke ssc di 2019 sale erpor ielts di which I got 7.5 which is not that bad but and not that good also
my scores were like reading a 8.5, listening 8.5, writing a 6.5, and speaking a 7.0. That adds up to like 7.6 to 5. But IELTS are a cruel system, if you don't cross 7.75, in that case, if you don't reach 7.75, in this case, even if you get 7.6 to 5, it will be considered as 7.5. So yes, I got 7.5 in IELTS. I am currently the founder and president of BYACA, Bangladesh Youth Association for Cancer Awareness. It is the largest cancer organization working against cancer in Bangladesh. I am the founder of that organization. I am also working as a chief operating officer and founding member of Cognita College Consulting, which is a youth organization working to help students with their applications in foreign countries, like study abroad, helping them. Consulting হিসেবে কাজ করছি আমরা এখানে. So where can I find the recordings? আমরা আমাদের পেজ থেকে দেওয়া হবে এটা. আমাদের যে পেজ আছে Cognita College Consulting, ওখান থেকে আমাদের লাইভ সবগুলো লাইভ রেকর্ডেড ফ্রি সেশনস গুলো দিয়ে দেওয়া হবে. So টেনশন নেওয়ার কিছুই নেই. But হ্যাঁ, do try to attend the whole class today, as তোমরা যদি কোয়েশ্চেন আনসার আর পার্টিসিপেট না করতে পারো, লাইভ গুলো যদি ভালো মতন দেখতে না পারো, I don't think যে তোমাদের কনসেপ্টস গুলো ক্লিয়ার হবে. So I am also working as a chief operating officer and admin at NoteBasket, which is an e-learning platform where we share notes and sell different types of interactive PDFs and encourage people to learn online. So this is basically me. Now moving on to Atanu Dev. Atanu, you can introduce yourself. So, hello guys. I'm Atanu Dev. I'm Raju Uttara Model College. And GPA 5 PhD, and I'll be attending University of Calgary for the class of 2025. I mean, IELTS a last year October PhD, and my overall score was 7.5, which is well, and these are my scores. And organization fully nice, so I am only the founding member of Cognita College Consulting. কোন মেজর করতেছো এটা যদি একটু জানিয়ে দাও, and which universities you got in? My target is mechanical engineering, jeta ami like second year I declare korbo, and so and that's pretty much it. And acceptances bolte gele like ami joto gula Canadian university ke apply korchi sob gulate peyechi, so and that's ami ki bolbo bhalo, right? And some of them are right here, University of Saskatchewan, University of British Columbia, and other acceptances include Simon Fraser University, then Carleton University. Yeah, so that's basically my acceptances and what I'll be studying. So now it comes to my case. I applied to almost 25 universities combined to USA and Canada. Atanu only focused in Canada, as he is known as the God of Canada, as he has phenomenal insights regarding Canadian universities. I don't have, I believe that, but let me assure here যে যারা বিবিবি তে দেখো আমি কিন্তু অতনুকে সব জায়গায় হইতেছে কানাডা রিলেটেড পোস্ট দেখলে আমি ওরা ইয়া করি স্পিল ওয়াটার এটা এই কথাটা বলি. সো অতনু ইজ লিটারালি অর্পণ যেটা বলছে দা গড অফ কানাডা. ও যেমনে বলে যে অমুক ইউনিভার্সিটি অমুক জায়গায়, অমুক ইউনিভার্সিটি তমুক জায়গায়, এখান থেকে এইটা কাছে, এখান থেকে ওই ইন্ডাস্ট্রি কাছে, তুমি এটাতে পড়লে এটা করতে পারবা, ওইটাতে পড়লে ওইটা করতে পারবা, কি যে বলে, মানে Universities, and out of them, some major ones are University of British Columbia, University of Alberta, University of Calgary, and University of Victoria, and many universities in the
ইন ইউএসএ, বাট ইউএসএ গুলো তো এখন বলার দরকার নাই, সো আই এম ফোকাসিং অন ক্যানাডা রাইট নাও। সেগুলো হচ্ছে গেল অতনু ভাইয়ার ফেবুলিং প্রোফাইল পিকচার সে বাই ইওরসেলফ। হ্যাঁ, সো ডিড ইউ অ্যাপ্লাই বাই ইওরসেলফ অর থ্রু এনি এজেন্সি? হ্যাঁ, একটা কোয়েশ্চেন, খুবই ভালো একটা কোয়েশ্চেন। সো এজেন্সি, আমি বা অতনু দে কেউই কোনো এজেন্সির হেল্প নিইনি, অ্যান্ড উই ডিসকারেজ ইউ টু টেক হেল্প ফ্রম এনি এজেন্সিস লাইক সো কলড এজেন্সিস। আমরা কিন্তু এজেন্সি বলতে ডিফারেন্সিয়েশন আছে, এজেন্সির মধ্যে পার্থক্য আছে। যেমন কিছু এজেন্সি আছে, ফর এক্সাম্পল নাম নিলে হয়তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, সো নাম নিতে চাই না, বাট কিছু এজেন্সি এমন আছে যারা বলে যে আইএলস ছাড়া ক্যানাডা পাঠিয়ে দিব বা পাচার করে দিব বা সামথিং ওরকম। সো আই এম ক্রিটিক্যালি এগেইনস্ট দোজ যেই এজেন্সি গুলো এরকম দাবি করে। সো উই ডিডন্ট টেক হেল্প ফ্রম এনি এজেন্সিস লাইক দ্যাট, অ্যান্ড উই সাজেস্ট ইউ ডোন্ট টেক এনি হেল্প ফ্রম দ্যাট। সো মুভিং অন, আজকের মেইন যে টপিক সেগুলোতে চলে যাই। আইডিপিস গুলো রাইট কথা বলা হচ্ছে। What me and Otonu will suggest to you guys is that you don't actually need IDP for that. For getting into Canada, you don't actually need IDP for that. We are here to help you guys free. You can knock up us and know anything about us. But amra kintu not 100% for Canada. IDP is affiliated with exactly. Okay, clear kore dise. Moving on, ajker main je topic ta seta te chole jai. এখন তোমরা প্লিজ কোয়েশ্চেন অ্যান্সার গুলো করিও না, কারণ আমাদের একটা সেশন আছে যেখানে কিউ এন্ড এ সেশন, যেখানে আমরা তোমার সব কোয়েশ্চেন এর অ্যানসার দিব। প্লিজ হোল্ড ইওর নার্ভস এন্ড ওয়েট আনটিল দেন। এখন আসো ক্যানাডার কথায়। ক্যানাডা ইন আ নাটশেল, এই স্লাইডটাতে আমরা বলবো যে হোয়াট ইজ অ্যাকচুয়ালি ক্যানাডা এন্ড লাইক কেন তোমরা ক্যানাডা মানে যাবা বা সামথিং। সো হ্যাঁ, সবাইকে অ্যাডমিট দিয়ে দাও। ক্যানাডা ইন আ নাটশেল বলতে গেলে, ক্যানাডাতে টোটাল 100 কলেজেস এন্ড ইউনিভার্সিটিজ আছে। Universities like U of T, University of Toronto, UBC, McGill, University of Alberta, এরা হচ্ছে like the prominent universities of Canada. So Canada তে অনেক ভালো ভালো universities আছে যারা top 100 এর মধ্যে অবস্থান করে। Now the most important fact when it comes to Canada. Canada is the best country in the world for quality of life and social purpose. আমরা সবাই বাংলাদেশের অবস্থা তো জানি right now, and a lot of things are going in Bangladesh right now. Rape issues bolle shesh hobe na, bad di ajke na boli, ranting about Bangladesh ba by country. And yeah, Canada specialty holo best country in the world for quality of life, social purpose, one of the best education system in the world, no doubt in that. Top researchers, engineers and Nobel laureates come from this particular country. So ei jinish ta hocche Canada r byapare jeta ja bolte hoy ta holo Canada ekta peaceful country, jeta no doubt nobody will doubt about that fact. এরপর আস্তে আস্তে হচ্ছে এটার ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সিস্টেম এন্ড এভরিথিং। সো কেন ক্যানাডা যাবো? নাও দ্য কোয়েশ্চেন উইল কাম যে ক্যানাডা কেন যাবো, কেন ইউএসএ যাবো না, কেন অস্ট্রেলিয়া যাবো না। সো ফর ক্লিয়ারিং আউট দ্যাট কনফিউশন, আই উইল বি প্রেজেন্টিং দ্য নেক্সট স্লাইড ওয়্যার উই উইল বি ডিসকাসিং দ্য প্রোস এন্ড কনস অফ স্টাডিং ইন ক্যানাডা। এরপর চলে আসি আমরা প্রোস এন্ড কনস অফ ক্যানাডা নিয়ে। ক্যানাডাতে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনের জন্য মানুষজন একটু দ্বিধাবোধ করে, কারণ কিছু মিসকনসেপশনস আছে রিগার্ডিং ক্যানাডা, উইচ উই উইল বি ক্লিয়ারিং আউট ইন দ্য লেটার পার্ট অফ দ্য সেশন। সো হোল্ড ইওর নার্ভস আনটিল দেন। এখন যা বলবো আমরা সেটা হচ্ছে কেন তুমি ক্যানাডা অ্যাপ্লিকেশন করবা। ফার্স্ট অফ অল কোয়েশ্চেন এটাই যে হোয়াট আর দ্য প্রোস, হোয়াট আর দ্য কনস। প্রোস বলতে বোঝাচ্ছি আমরা সেই বেনিফিটগুলো যেগুলো অন্য কান্ট্রি দিবে না তোমাকে বা অন্য কান্ট্রি দেয় না। সো ওগুলোতে চলে যাই। ফার্স্ট অফ অল ইজ দ্য কোয়ালিটি এডুকেশন। ক্যানাডাতে তুমি কোয়ালিটি এডুকেশন পাবা, উইচ ইজ রেয়ার ইন আদার ইউনিভার্সিটিস। সো কোয়ালিটি অফ এডুকেশনের দিক থেকে ক্যানাডা আগায় থাকবে। নাও ইট কামস টু দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড দ্য মোস্ট লজিক্যাল প্রোজ অফ ক্যানাডা, উইচ আই থিঙ্ক ইজ দ্যাট ইট হ্যাজ আ ফেনোমিনাল পিআর ফ্যাসিলিটি। পিআর এর কথা বলতে গেলে ক্যানাডা এমন একটা দেশ যা যে তোমাকে খুব সহজেই পিআরটা দিয়ে দিবে, যার কারণে তোমার লাইক ইস্যুস থাকবে না রেসিডেন্স অ্যান্ড এভরিথিং নিয়ে। হোয়াট উই ওয়ান্ট ইজ দ্যাট আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস থেকে ন্যাশনাল স্টুডেন্টস হতে চাই, সো উই নিড দ্য পিআর। সো পিআর হলে আমাদের পার্সোনাল রেসিডেন্স হয়, ইন দ্যাট কেস উই গেট আ লট অফ ফ্যাসিলিটিস। সো সবাই পিআর এর কথা হবে, মানে এই একটা পার্মানেন্ট স্ট্যাটাস পাওয়ার জন্য, উইচ ইজ নট দ্যাট ইজি ওয়েন ইট কামস টু কান্ট্রিজ লাইক অস্ট্রেলিয়া, ইউকে। ইউকে তে ইভেন লাইক 9 to 10 ইয়ার্স লেগে যায় একজনের পিআর পেতে হলে। Same goes for USA. So why choose Canada? Choose Canada for the PR scheme of Canada. Next thing is the postgraduate work permit.
কানাডা তোমাদেরকে একটা 1 থেকে 2 ইয়ার্স এর পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট দিয়ে দেয় ইনস্ট্যান্টলি আফটার ইউ গ্রাজুয়েট ফ্রম এনি ইউনিভার্সিটি ইন কানাডা। সো এটা একটা হিউজ ফ্যাক্টর ওয়েন ইট কামস টু ডিসাইডিং যে তুমি কি করবা আফটার ইউ গ্রাজুয়েট ফ্রম এনি ইউনিভার্সিটি। সো এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ইন দ্যাট কেস। সো মুভিং অন, যে জিনিসটা সেটা হচ্ছে হাই পসিবিলিটি অফ ইমিগ্রেশন। হ্যাঁ, অবভিয়াসলি দ্য পিআর থিং, যেটা আমি বলি যে পিআর থিং, পিআর এর ক্ষেত্রে দেখতে গেলে হাই পসিবিলিটি অফ ইমিগ্রেশন, ইমিগ্রেশনটা অনেক ইজি ওয়েন ইট কামস টু কানাডা। Great research and training facilities, eta shobai dai, so eta not a standing out factor, which a factor that will stand out orokom from a factor na. So eta jinish hocche multicultural society, but compared to US, Canada and Australia, yeah, definitely the society is little multicultural, but not that thing. Academic flexibility, academic flexibility ase Canada, but not that much compared to the US. So US hocche onek academically flexible, but Canada na. Now when it comes to the application procedure, now at a borrow factor hocche while applying in foreign universities, toma dekhte hobe je application process ta kototuku lengthy ba kototuku tough. So when you consider that, according to my personal opinion, I have applied to the US, I have applied to Canada, and my friends like Anaf Saad has applied to 7 countries like UK, tarpor New Zealand, onek gulo, tarpor Hong Kong e korche. So jinish ta hocche if you compare those universities, in that case you will be seeing je tomader application procedure sobtheke easier hocche Canada te. Keno? Karon onek gulo factor ache. For example, ami boli recommendation letters. If you are applying for an university in USA or UK, you must need some recommendation letter or reference letters, which is a must. So a country te application er khetre generally, general application er khetre, not the scholarship one, general application er khetre তোমার কোনো রেকমেন্ডেশন লেটার দরকার নাই। সেকেন্ড থিং, এসএস, অনেকজন থাকে হচ্ছে এসএ কেমনে লিখবো, এসএ কেমনে লিখবো, এন্ড এসএ লেখা সবার জন্য ইজি না। হ্যাঁ, ডেফিনেটলি কিছু মানুষ আছে, যেমন নাওয়াল নাজ আপু আছে, সো ইন ফর হার রাইটিং এন এসএ ইজ নাথিং, ফর আনাফ সাদ রাইটিং এন এসএ ইজ নাথিং, বাট ফর গাইজ লাইক মি উই আর নট দ্যাট মাচ গুড অ্যাট রাইটিং, সো রাইটিং এসএস, সো ওয়েন কামস টু রাইটিং এসএস, কানাডা ইজ আ লাইক গো অপশন, বিকজ ইন দিস কান্ট্রি you don't particularly need any essays while applying to some universities, not all, definitely not all, karon UBC the application er khetre ora tomake ekta personal profile section dibe jekhane tomar essay likhte hoy. So kichu universities essay likhte hoy na, kichu university likhte hoy. So Canada oi dik theke ektu easier gelo. Now it comes to the same, I want to clarify je orpon je nijeke bollo je essay likhte pare na kichu, orpon also got into pretty a lot of top US universities, just in case you're wondering. So yeah, Sarada Vishy self-love kore, don't listen to him. I don't know. So when it comes to safety and peace, Canada is one of the best. USA te onek kahini ase, no doubt, Australia te ase, UK te ase, Canada te ase. But Canada peace dik theke onekta agai comparing to the other countries that you have an option to apply. So gelo, quick visa processing. একটা হিউজ প্যারা হচ্ছে ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে। ইফ ইউ কনসিডার দি ইউএস সিচুয়েশন রাইট নাও, ইউএস এ ভিসা প্রসেসিংটা এত টাফ হয়ে গেছে যে পিএইচডি স্টুডেন্টস, মাস্টার স্টুডেন্টস, অল অফ দেম আর ট্রাইং টু গেট দ্য পিআর, গেট দ্য ভিসা। সো ভিসার ক্ষেত্রে অনেক ঝামেলা হয় ইন কান্ট্রিজ লাইক ইউএসএ, ইউকে, বাট ইন কেস অফ কানাডা এটা অনেক ইজিয়ার। সো এটা একটা প্রো। নাও কামস দ্য বিগ থিং, দ্য কো-অপ অপরচুনিটিস। কো-অপ হচ্ছে বা ইন্টার্নশিপ, এটা আই থিঙ্ক অতনু দে ক্লিয়ার করবে। অতনু, তুই কো-অপ এন্ড ইন্টার্নশিপের ব্যাপারটা ক্লিয়ার কর আর কনস গুলো ডিসকাস করে দে। ওকে, সো কো-অপ জিনিসটা হলো লাইক বেসিক্যালি ওয়ার্কিং হোয়াইল ইউ আর স্টাডিং। এটা একটা অ্যানালজি দিলে, মানে যদি তোমরা কেউ মানে লাইক ইউকে নিয়ে রিসার্চ করে থাকো, তাহলে এই যে তোমরা জানবে যে দেয়ার সামথিং কল ইন ইন্ডাস্ট্রিয়াল প্লেসমেন্ট, সো দ্যাটস সামথিং লাইক দ্যাট। এখন মানে কো-অপ এখানে জিনিসপাতি করবা আর কি, পড়াশোনা করবা, এক্সাম দিবা, নেক্সট টার্মে তোমরা হলো ওয়ার্ক, মানে ওয়ার্কে ঢুকবা আর কি, ওয়ার্ক ফোর্স।
তো দ্যাটস বেসিক্যালি কো-অপ, এন্ড এটা নর্মালি তোমাদের সেকেন্ড বা থার্ড ইয়ার থেকে শুরু হয়, মানে বোথ কো-অপ এন্ড ইন্টার্নশিপস। ইটস জাস্ট দ্যাট কো-অপ হলো মানে স্মলার ওয়ার্ক টার্মস, এন্ড ইন্টার্নশিপ হলো একটা কন্টিনিউয়াস লঙ্গার ওয়ার্ক টার্ম। নাও লেটস কাম টু দ্য কনস অফ ক্যানাডা। সো ফার্স্ট অফ অল একাডেমিক রেগুলার, এখন তোমরা যদি লাইক টপ ইউনিভার্সিটি গুলো দেখো, লাইক UofT or UBC, McGill, then Waterloo, এরা মানে অনেক ভালো দেখায় আর কি, মানে তোমরা অ্যাপ্লাই করতে চাবা, বাট জিনিসটা হলো যে এই একাডেমিক রিগর যেটা আছে ওখানে মানে ইটস সার্ভাইভেবল না, মানে ঢোকা ওইখানে মানে বেশ ইজি আই উড সে, মানে ইফ ইউর গ্রেডস আর প্রিটি গুড, বাট ওখানে সার্ভাইভ করাটা হলো মানে অ্যাকচুয়াল কি বলে যেটাকে প্যারা। এখন সেকেন্ড পয়েন্টটা হলো যে অ্যাডমিশন প্রসেস ইজ নট হলিস্টিক, কারণ হলিস্টিক জিনিসটা কি সেটা তোমরা মানে যদি US অ্যাপ্লিকেশনের জন্য মানে রিসার্চ করে থাকো দেখবা যে US অ্যাপ্লিকেশনে তোমাদের ফুল প্রোফাইলটা চেক করবে অ্যাকচুয়ালি। সো ইফ ইউ সি দ্যাট মানে তোমার গ্রেডস একটু খারাপ হয়েছে বাট ইউ হ্যাভ স্টেলার ECS, লাইক একদম ক্যান্সার কিওর করা টাইপের, দেন মেবি ইউ উইল মানে কি বলে you'll get admission somewhere, so if you do something like that. But in Canada, that's not the case. Tomake basically tomar grades er upore je judge kora hobe, and it's pretty tough because mane sobar to grade bhalo thake na, and there's also this thing about grade deflation jeta amader country te onek prominent, especially jara amra NCTB curriculum theke ashi. এখানে যে আহনাব স্যার একটা ভালো পোস্ট দিয়েছে গ্রেড ডিপ্রেশন, ওটা তোমরা দেখতে পারো। নাও থার্ডলি এই যে ফাইন্যান্সিয়াল এইড, মোস্ট অফ দ্য ক্যানাডিয়ান টপ ইউনিভার্সিটিজ আর পাবলিক ইউনিভার্সিটি, অ্যান্ড তোমরা হয়তো বা জানো যে পাবলিক ইউনিভার্সিটিজ এইড এইড দেয় না টু ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, বিকজ ওরা কেন দিতে, তোমরা তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওদের মানে দেশে তো আর কেউ না। অ্যান্ড আরেকটা রিজন ইজ যে তোমরা হলো লাইক ট্যাক্স পে করো না, যেহেতু গভর্নমেন্ট ফান্ডিং এ চলে পাবলিক ইউনিভার্সিটিস গুলো, সো দ্যাট ইনক্লুডস দ্য ট্যাক্স অফ দ্য মানে সিটিজেন্স, যেটা আমরা না স্যাডলি, এন্ড এর জন্য আমাদেরকে বেশি টিউশন দেওয়া লাগবে, এন্ড দেয়ার উইল বি নো ফাইন্যান্সিয়াল এইড ফর আস। নাও হাইলি কম্পিটিটিভ স্কলারশিপস, এটা বলতে গেলে যে ইটস নট লাইক US, যেহেতু মানে অ্যাডমিশন প্রসেস হলিস্টিক না, তোমাদের করতে হবে কি যে লাইক অ্যাকাডেমিক্সে অ্যান্ড ECS এ দুটাতেই একদম স্টেলার প্রোফাইল থাকতে হবে ইফ ইউ ওয়ান্ট টু লাইক বি স্লাইটলি ইভেন মানে কনসিডার্ড ফর গেটিং স্কলারশিপস। তোমরা হয়তো বা শুনতে পারো যে লাইক লিস্টার বি পিয়ারসন, দেন আইলট অফ UBC, তারপরে অন্যান্য স্কলারশিপ আছে ইন দ্য ইউনিভার্সিটি অফ ক্যালগারি, দেন ইন কার্লটন ইউনিভার্সিটি, অল আর অ্যাকাডেমিক বেসড, অলসো ECL আছে, বাট ওদের মিনিমাম রিকোয়ারমেন্টস ইনক্লুড 90 or 95% অ্যাভারেজ অফ ইন অ্যাকাডেমিক্স, অ্যান্ড ECL প্রোফাইল তো সেলার থাকতেই হবে, লাইক কিছু তো দেয়া মানে দেখা লাগবে তোমাকে স্কলারশিপ দেওয়ার আগে। সো দ্যাট মেক্স ক্যানাডা আ প্রিটি মানে টাফ কান্ট্রি টু গেট স্কলারশিপ, অ্যান্ড দ্য লাস্ট পয়েন্ট ইজ অ্যাকাডেমিক প্রেশার, যেটা লাইক রিগোর থেকেই আসে, ওখানে সার্ভাইভ করাটা হলো একটা ফ্যাক্ট, অ্যান্ড ওটা বাদ দিয়ে তোমরা মানে অ্যাপ্লাই করার চিন্তা করতে পারো না, তো ওটাও খেয়াল রাখতে হবে। তো মুভিং অন, হ্যাঁ বল কন্টিনিউ করতে চাই, সেটা হচ্ছে অতন তো বললো দ্য কনস অফ ক্যানাডা, বাট আমি একটু কিছু বিজায়ার স্টোরিজ শেয়ার করব। সো ফার্স্ট অফ দ্য থিং কামস ইজ দ্য একাডেমিক রিগর এর কথা আসবে। সো দ্য আমার যেটা লাইক আমি যেটা শুনছি সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ টরন্টোতে লাইক দ্য অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্স রেট in University of Toronto is pretty much high compared to the US universities in the same rank. So the thing that is there is a like a fact ba ekta ya ache rumor hobe ba hobe na I'm not sure about that, but erokom ache je onek gulo Asian students get into the University of Toronto, they get in and they become really happy with that, but when it comes to coping up with the pressure they fall in depression most of the times, and the suicide rate of University of Toronto is really high. So suicide rate University of Toronto is onek high, so it ekta story I wanted to share. So it ekta eta mathay rakhba when it comes to applying in Canada, ha pressure onek beshi.
অলরেডি নাও আমি আমি স্ট্যাটিস্টিক হলো যে শেয়ার করি। হ্যাঁ লাইক ইন দ্য লাস্ট একাডেমিক ইয়ার ইউএফপি হ্যাজ হ্যাড ইটস মানে থার্ড সুইসাইড, মানে যদি তোমরা জানতে চাও তো লাইক একটু ভয় পাই গেছে সবগুলা সবগুলো বলতেছে ভাই ইউএফপি অ্যাপ্লাই করব না। সো হ্যাঁ মুভিং অন, ভয় পাওয়ার কিছু নাই, মানে প্রেশার অনেক, এটাই জাস্ট বোঝানোর জন্য স্ট্যাটিস্টিক দিলাম। হ্যাঁ এক্স্যাক্টলি প্রেশার অনেক, হ্যাঁ প্রেশার অনেক। আরেকটা জিনিস যেটা আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছে কো-অপ। কো-অপ আর পেইড ইন্টার্নশিপস ইন ক্যানাডা মিন্স মানি ডেফিনেটলি। তুমি কাজ করবা, ইউ ওন্ট বি পেইং দ্য টিউশন ডিউরিং দ্যাট টেনিউর, মোর ওভার দে উইল বি গিভিং ইউ সাম মানি টু ফর দ্য এক্সপেন্সেস এন্ড এভরিথিং। আই এম রিয়েলি হ্যাপি উইথ দ্য ওয়ার্ড মানি। হ্যাঁ এক্স্যাক্টলি, আই এম দ্য ওয়ান হু ইজ দ্য মোস্ট হ্যাপি উইথ দ্যাট। বাট হ্যাঁ, বাট দ্য থিং ইজ তুমি যদি কো-অপ করো বা ইন্টার্নশিপ করো, পেইড ইন্টার্নশিপ করো, একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি পাবে। সো definitely a pro for them je co-op opportunities ei byapar ta. So moving forward, highly competitive scholarships er byapare bolte gele ami ekta dui ta jinish add korte chai, seta hocche most of these applicants right now are preparing for two scholarships. Egula hocche daro UBC te ekta scholarship ache which is known as the ILOT scholarship, and U of T te ekta scholarship ache which is known as the Pearson scholarship, Lester B Pearson scholarship. So ei dui ta অনেক হাইলি কম্পিটিটিভ একটা স্কলারশিপ, প্রোভাইড ফুল রাইট টু দি স্টুডেন্টস। এই দুটো স্কলারশিপ যদি তুমি পাও তখন তুমি এই দুটো ইউনিভার্সিটিতে ফুল রাইডে পড়তে পারবা। বাট দ্য থিং ইজ এই দুইটা স্কলারশিপ পাওয়া অনেক বেশি টাফ, এটা একটু মাথায় রাখবা যে হাইলি কম্পিটিটিভ কেন বলা হচ্ছে। সো মুভিং অন ইজ আ ব্রডার পার্সপেক্টিভ রাইট নাও, উই উইল বি লুকিং অন টু দ্য ওভারঅল অ্যাপ্লিকেশন টাইমলাইন about applying to Canada. So ekta road follow korte hoy shobaike. So in case of Canada amra je road ta suggest kori seta amra samner slide gulo ta bolbo, but ekta general overview tumra hoyto dekhte pachho je first of all you need the IELTS, that's a must, and IELTS chhara je bidesh jawa eta je koto boro myth seta amra samne hoyto tomaderke myth master je section ache amader shekhane amra discuss korbo, kono tension nei. So IELTS lagbe must, transcripts lagbe, essays depends, eta amra boltechi aste aste, tension er kichu nei, application and then you apply, so that pretty much easy kind of procedure. So moving on to the next slide, seta hocche amader path towards your goal for Canadian students. Ekta student in Canada kibhabe apply korbe, so ami jeta bolbo ami ekta general perspective theke bolbo application, not scholarship application, but otono bolbe scholarship er jonno kibhabe apply korba. So while applying to the US you will see je tomar kichu jinish lagbei. For example, if you are applying in the US there is a common application common app essay, ekta section ache jekhane tomar ekta 650 words er essay likhte hoy. So that's an essay for you, eta must for USA. Ba coalition application diye apply korlo tokhon ekta essay lagbei. When you are applying to the UK, if I'm not wrong, Anafsat, at a UCAS, a personal statement lage while applying to UK. So essay chhara tumi apply korte parto sono dike, but Canada te the thing is if you are not applying for the scholarships you can definitely apply without essay. So that's a fact. Like ami first e theke boli ki ache shobar age tomar jeta lagbe seta hocche IELTS. IELTS ta must, IELTS tumi dewa shesh. IELTS ta kokhon diba and everything it depends on you. So IELTS ta diba first of all, IELTS jokhon dewa shesh tokhon chole ashbe ekta major factor which is the university selection. University selection hocche emon ekta stage eta jodi tumi thik bhabe na koro, in that case you are in a big trouble. So university selection ni ekta details slide ache amader pore, wait until then. Now it comes to transcripts and ECA. ECA lagbe na if you are applying for Canada, but transcripts that's a must. এখানে কিছু ভেরিয়েশনস আছে। হ্যাঁ, while applying to UBC you need a personal profile, আমি যেটা বারবার বলতেছিলাম সেটা হচ্ছে একটা পার্সোনাল প্রোফাইল লাগে, একটা পার্সোনাল প্রোফাইল সেকশন থাকে যেখানে তুমি পার্সোনাল প্রোফাইল সেকশনটাতে তুমি তোমার ব্যাপারে বলবা, কিছু কোশ্চেনস আছে UBC এর পার্টিকুলারলি, ওইগুলো তুমি অ্যানসার করলে তুমি UBC তে অ্যাপ্লাই করতে পারবে। ইন দ্যাট কেস দে উইল সি ইওর ECA while application, but while applying to other universities like University of Alberta, University of Calgary, in that case you don't need to showcase your ECA to the universities. So ECA dekhano lagbe na while applying general. So er pore tumi jokhon
ঠিক আছে, তিনটা জিনিস লাগবে, আইএলটিএস, ইউনিভার্সিটির নাম এন্ড লিস্ট, ট্রান্সক্রিপ্টস এন্ড কিছু পার্সোনাল ইনফরমেশন, উইচ ইজ অ্যান অবভিয়াস থিং ফর এভরি ইউনিভার্সিটি। তোরা যখন তুমি করে ফেলবা, ইন দ্যাট কেস ইউ ক্যান ডিরেক্টলি অ্যাপ্লাই, বুম। নাও যে সেকশনটা, এখন যে সেকশনটা, সেটা হচ্ছে তুমি যদি স্কলারশিপ সহ অ্যাপ্লাই করতে চাও, তুমি যদি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করো। ক্যানাডাতে দুই ধরনের স্কলারশিপ আছে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ, লিখে রাখি তাহলে হয়তো তোমাদের জন্য ক্লিয়ার হবে, অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ। আর একটা হচ্ছে এন্ট্রান্স স্কলারশিপ। সো ইফ ইউ চুজ এন্ট্রান্স স্কলারশিপ, ইন দিস কেস ইউ ডোন্ট নিড অ্যান অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন মানে এই জায়গাটা যাওয়া তোমার দরকার নাই। যদি তুমি খালি এন্ট্রান্স স্কলারশিপ ট্রাই করো, তুমি যদি কোনো অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ ট্রাই না করো, if you try to get a scholarship which is an application based scholarship, in this case ja korte hobe ta otono de bolbe tomader otono, you can continue. Okay, so orpon jeta bollo ar ki je entrance scholarship dile holo tomake mane like application dia lagbe na, mane that thing, but entrance scholarship jehetu tumra mane automatically like considered hoba, so I'd say je like application based scholarship gula tumra mane অনেকগুলা লিঙ্ক থাকবে ইনক্লুডিং ফর্মস অ্যান্ড আদার নেসেসারি থিংস। তো ওইগুলো ওইখানে যেতে হবে, ওইখানে গিয়ে তোমাকে আলাদাভাবে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এখন ওইখানে তোমার এই যে ইসি গুলা কিন্তু লাগবে, ট্রান্সক্রিপ্ট তুমি দিয়ে ফেলেছো, তোমার ইসি গুলা লাগবে, ইনক্লুডিং রেকমেন্ডেশন লেটার্স, সিভি অ্যান্ড রেজুমে ইফ ইউ ওয়ান্ট টু গিভ দেম, অ্যান্ড ইউ হ্যাভ টু রাইট আ ফিউ এসে। এসে প্রম্পট গুলা তোমরা মানে কোথাও পাবা না, বিকজ মানে ফর সাম রিজন এগুলা মানে and recommendation letters tomar maximum 1 or 2 lagbe, depending on which university or which scholarship you are applying to, and after gathering all these you can apply to the scholarship and submit the application completely. So yeah, that's the end of it. So enough mane otono de jeta bollo application process ta byapare bollo, while you are applying for elaborate entrance scholarship, how do we apply for that? So entrance scholarship হচ্ছে এমন স্কলারশিপ যেগুলোর জন্য তোমার একটা আলাদা অ্যাপ্লিকেশন পাঠাতে হয় না। যে জিনিসটা হয় সেটা হচ্ছে তুমি ডিরেক্টলি ইউ উইল বি কনসিডার্ড ফর এন্ট্রান্স স্কলারশিপ হোয়েন এভার ইউ কমপ্লিট দিস প্রসিডিউর্স, মানে প্রথম যে চারটা পয়েন্ট আছে এগুলো যদি তুমি করে ফেলো, ইন দিস কেস তোমার কোনো এক্সট্রা আলাদা করে কোনো অ্যাপ্লিকেশন করতে হচ্ছে না, তুমি ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছো, দ্যাট মিনস ইউ উইল বি কনসিডার্ড অটোমেটিক্যালি for entrance scholarships but not for the application based scholarships. Application based scholarship gulo jonno otono je jeta bollo recommendation letter submit korte hobe, cv resume submit korte hobe, essays likhte hobe, je gulo prompts actually available na online. For example tumi jodi kono us scholar university te apply koro, ami jeta dekhlam seta hocche supplementary essays thake, and it is like pretty much common, and common hoy, ha obviously common hoy, kichu supplementary question ha, kichu question supplementary question ya thake, supplementary essays jegulo shegulo vary kore, but the thing is that je tomader ogulo available thake beforehand, so tumi prepare hoye jete parba, and you can like find online resources regarding that, but in case of Canada you won't get that, so that's a pretty big point there. You know, so the question kuchh je which one is more beneficial, entrance or application based? Acha entrance scholarship kintu mane tomader alada bhabe apply korte hobe na, tumi jokhon তোমাদের মানে নর্মাল অ্যাডমিশন অ্যাপ্লিকেশন শেষ করবা, তোমরা অটোমেটিক্যালি কনসিডার হয়ে যাবা ফর এন্ট্রান্স স্কলারশিপ, এন্ড তারপরে তোমরা
যে অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলো মানে অ্যাপ্লাই করবো আলাদা হবে। অ্যান্ড নর্মালি এন্ট্রান্স স্কলারশিপ, এই যে আবির বলেছে এই যে অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলো হলো বড় অ্যামাউন্টের হয়, আর এন্ট্রান্স বেস স্কলারশিপ গুলো জাস্ট ওয়ান টাইম স্কলারশিপ অ্যান্ড মানে অ্যামাউন্টটা মানে প্রি ইনসিগনিফিকেন্ট কম্পেয়ার টু দ্য টিউশন। সো হ্যাঁ, লাইক অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলো বেশি ইম্পর্টেন্ট দিতে হবে, বিকজ ইউ হ্যাভ টু টেক ইন টু অ্যাকাউন্ট অল অফ দিজ ফ্যাক্টর্স লাইক এস এ রেকমেন্ডেশন লেটার্স অ্যান্ড ইউর ইপিএ প্রোফাইল। সো ওভারঅল একটা ম্যাটার করবে, এন্ট্রান্স স্কলারশিপ এত কিছু দেখবে না তোমার। সো ক্লিয়ার আউট করে দিল, বাট আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ স্টোর দেম আপ, এখন কোয়েশ্চেন করিও না, ডিএম এ কোয়েশ্চেন করার কোনো মানে হয় না। আমরা একটা সেশন রাখছি যেখানে আমি তোমাদের সব কোয়েশ্চেনের অ্যান্সার দিব, আইলট রিগার্ডিং আইলট, বা তুমি বললো কি অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপের জন্য অ্যাসে দরকার হয় বা হোয়াট কাইন্ড অফ অ্যাসে যদি ওয়ান, এগুলো আমরা একটু লাস্টে ডিসকাস করি, কারণ স্লাইড গুলো অনেক বেশি। সো স্লাইড গুলো আগে শেষ করি, এরপর না হয় আমরা একে একে সব কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিবো, কোনো সমস্যা নেই, অ্যাজ আমরা তো আসি। Moving forward is that what when should we you apply, so eta otomode clear out korbe je kokhon tomader application kora uchit, amader shobar moddhe ekta dilemma thake je deadline kokhon ba perfect time kokhon when you are applying to Canada. So ei slide ta we will be focusing on when should you apply to Canada. Otomode you can start. Okay, so mane tumra jodi like amar comment gula pore thako tokhon mane je ei sob related question ami always boli je মানে ক্যানাডাতে একটা রোলিং বেসিসে সব চলতে থাকে। সো মানে এই আর্লি অ্যাপ্লিকেশন আর রেগুলার অ্যাপ্লিকেশন জিনিসটা মানে এখানে কাজ করে না, লাইক আনলাইক দ্য ইউএস যেখানে আর্লি অ্যাপ্লিকেশন অ্যান্ড দেন রেগুলার অ্যাপ্লিকেশন সব আলাদা থাকে অ্যান্ড আলাদা ডেডলাইনসও থাকে। বাট ইন সাম কেসেস ফর এই যে স্কলারশিপস আর কি, আর্লি অ্যাপ্লিকেশনস আর বেটার, বিকজ তুমি যদি অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ করতে চাও তাহলে তোমাকে ডেডলাইনগুলো তো অবশ্যই মানতে হবে। And usually these big scholarship deadlines fall around November and December. So early application korle you have to focus on the application based scholarships. And of course you have to apply to the university separately jehetu ekta mane common app nei for Canada. But ekta jinish ache je OUSC ekhane jeta dekhecho OUSC 105 jeta যেটা ফুল ফর্ম অন্টারিও ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সেন্টার, এটা হলো একটা কমন প্ল্যাটফর্ম জাস্ট ফর অন্টারিও স্টেট। অন্টারিওতে যতগুলো ইউনিভার্সিটি আছে তোমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবা, অ্যান্ড ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আর কি, দ্য ফর্ম উইল বি কল 105 OUSC 105। সো ওটা তোমরা দেখলে এখান থেকে তোমরা অ্যাকাউন্ট বানাতে পারবা, অ্যাকাউন্ট বানিয়ে এখানে হলো তোমরা এই যে অ্যাপ্লাই করতে পারবা। এখন আরেকটা জিনিস হচ্ছে যে কমন অ্যাপের মতো মানে তোমরা অ্যাপ্লাই করতে পারবা ঠিকই, বাট ফি ওয়েভারস নাই। তো এটা আরেকটা জিনিস চাচ্ছি যে দেয়ার আর নো ফি ওয়েভারস, তো এটা মনে রেখো। আর রেগুলার অ্যাপ্লিকেশনস আর মেইনলি ফর দোজ মানে যারা অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ করবে না, বিকজ আফটার December 15 আই গেস there will be no more big scholarships available. Quite an exception aapte, for example York and Carleton, which are like not full rights aapki, but on a significant scholarship there ora, but most scholarships will be unavailable after December. So tumra jodi mane ota mane application based scholarships er byapare care na koro, so you can apply regular which is December to April. And the actual deadline for applying to Canada is around May. Yeah, May 1st will be the deadline for most of the universities out there. Some have their deadlines on around June. Yeah, June is the highest that can go. So yeah, like rolling basis thing hobe, but tumra jodi scholarship er upor focus kore thako then you have to go for early application, and jodi na kore thako then regular application korlei hobe. যেটা ডিসেম্বরে অথবা এপ্রিলে হয়। সো ইয়া দ্যাটস বেসিক্যালি ইট, এন্ড ইউ ক্যান চেক আউট OUSC 105 ইফ ইউ ওয়ান্ট টু লাইক নো মোর অ্যাবাউট দ্যাট প্ল্যাটফর্ম। ওকে সো অটোনোদে ক্লিয়ার ইট আউট ওয়েন ইউ শুড বি অ্যাপ্লাইং টু ক্যানাডা। আমি যেটা অ্যাড করতে চাইছি হচ্ছে হোয়াইল অ্যাপ্লাইং টু ক্যানাডা ওরকম কোনো ডেডিকেটেড প্ল্যাটফর্ম নাই যেটার মাধ্যমে তুমি সবগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা, which happens in case
I think মানুষ রেজ হ্যান্ড করতেছে, আই ডোন্ট নো ওয়াই দে আর রেজিং দেয়ার হ্যান্ডস, অ্যাজ দিস ইজ নট আ কিউ এন এ সেশন রাইট নাও। কিউ এন এ সেশন তুমি রেজ হ্যান্ড করো, হ্যান্ড করো না কেউ, হ্যাঁ অ্যাজ কিউ এন এ সেশনে তোমরা রেজ হ্যান্ড করার কোনো সমস্যা নেই। অ্যাজ এটা আমরা জাস্ট হ্যাঁ উই আর জাস্ট স্টেটিং দ্য ফ্যাক্টস এন্ড গিভিং ইউ দ্য ইনফরমেশন রাইট নাও, উই ওন্ট বি টেকিং এনি কোয়েশ্চেন্স। কোয়েশ্চেন্স নেওয়া হবে, ডেফিনেটলি নেওয়া হবে, বাট আফটার দ্য সেশন এন্ডস, মানে আফটার দিস স্লাইড শো এন্ডস। নাও ইট কামস যে হ্যাঁ আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কোনো ডেডিকেটেড প্ল্যাটফর্ম নাই, লাইক কমন অ্যাপ। কমন অ্যাপের মাধ্যমে কি হয়, তুমি 20টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারছো, বাট এখানে একটা আছে, একটা আছে সেটা হচ্ছে OUSC 105 বলে, যেটার মাধ্যমে তুমি অন্টারিও ইউনিভার্সিটিজ গুলোতে অ্যাপ্লাই করতে পারবা। অনেকগুলো ইউনিভার্সিটিজ আছে, তোমরা একটু জাস্ট রিসার্চ করো এটা নিয়ে যে OUSC 105 এর মাধ্যমে কাদেরকে অ্যাপ্লাই করতে পারো, তুমি কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো, একটা জেনারেল আর্টিকেল লিখবো সামনে যে কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায় OUSC দিয়ে। সো ইয়া প্যারা নাই একটু, হ্যাঁ সো কিপ ওয়াচিং দ্য ব্লগস, অতনদের কিন্তু অনেকগুলো ব্লগস আছে অনলাইন, সো চেক দেম আউট। গেল, এবার আসতেছে হচ্ছে অ্যাপ্লিকেশন কখন করবা সেটা বুঝে গেছো তোমরা, তো তুমি তো দেখতেছো যে সেপ্টেম্বরের অ্যাপ্লিকেশন ডেডলাইন কিন্তু November 30, সো দ্যাট মিনস যে তোমার পুরো প্রোফাইল এন্ড এভরিথিং মাস্ট বি রেডি বিফোর November 30, সো দ্যাটস আ প্রেশার ইন ইওর হেড যে তুমি তাহলে সবকিছু রেগুলেট করে তোমার ডেফিনেটলি November 30 আগে ফুললি প্রিপেয়ার হইতে হবে। তো তুমি কিভাবে প্রিপেয়ার হবা, তোমার কি কি জিনিস লাগবে, বা ফ্লোটা কিভাবে হবে, দ্যাটস আ প্রিটি গুড কোয়েশ্চন। সো অ্যাপ্লাই টু ইউনিভার্সিটি সেপারেটলি, এখন অতনুদের তো ম্যাক্সিমাম কোয়েশ্চন ক্লিয়ার আউট করে দিল। সো নেক্সট আপ questions right now, it's next slide e chole jai amra taile, what you need to apply, this is a slide ta ami describe korbo ki ki jinish tomar dorkar application er khetre, please is a slide ta ektu mathay rakhba and note down kore rakho jodi chao, ba ss niye rakho, ha definitely we will be giving the recordings but ha tomader jodi ekta ss niye rakho that will be helpful। So ki ki jinish lage amra check, so first of all dui bhabe tumi apply korteso রুটে ছিল মনে আছে, একটা ছিল হচ্ছে উইদাউট স্কলারশিপ, এক্সটার্নাল স্কলারশিপ বলতে ওখানে এটাই বোঝাচ্ছে, এক্সটার্নাল স্কলারশিপ বলতে বোঝাচ্ছে তোমার অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলো ছাড়া যদি তুমি অ্যাপ্লাই করতে চাও, ইন দিস কেস ইউ নিড অনলি থ্রি থিংস, আর তুমি যদি অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলোতে যদি অ্যাপ্লাই করতে চাও, অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলো আছে সেগুলোতে যদি অ্যাপ্লাই করতে চাও, ইন দিস কেস ইউ নিড আ লট অফ থিংস। গেল, তোমার তখন এই যে জিনিসপত্র গুলো সব লাগে, তুমি যদি এবিএস মানে অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ গুলোতে অ্যাপ্লাই না করো, ইন দ্যাট কেস ইউ নিড জাস্ট থ্রি থিংস, প্রিটি ইজি, ফার্স্ট অফ অল একটা আইএলটিএস স্কোর, আইএলটিএস স্কোর ইজ আ মাস্ট। কিছু ইউনিভার্সিটিজ আছে যারা তোমার অ্যাপ্লিকেশনের টাইমে তোমার থেকে আইএলটিএস টা নিয়ে ফেলবে, ফর এক্সাম্পল কিছু ইউনিভার্সিটিজ আছে যেগুলো তোমার অ্যাপ্লিকেশনের টাইমে আইএলটিএস এর স্কোরটা এন্ড এভরিথিং যে পিডিএফ যেগুলো আছে সেগুলো নিয়ে ফেলবে, বাট কিছু ইউনিভার্সিটিজ আছে যারা তোমাকে পরে মেইল দেয় যে তোমার ইটস টাইম টু সাবমিট ইওর ইংলিশ প্রফিসিয়েন্সি উইচ ইজ আইএলটিএস। তিনটা টেস্ট আছে যেগুলোকে কনসিডারেশন নেওয়া হয় ইএলপি হিসেবে, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট হিসেবে, সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান আইএলটিএস উইচ ইজ দ্য মোস্ট পপুলার ইএলপিটি মানে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, নেক্সট আপ ইজ এ টোফেল, টোফেল হচ্ছে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, আনাফ সাদ দিছে টোফেল এন্ড হি এইসড ইন দ্যাট লাইক কমপ্লিটলি। Duolingo. ডুওলিঙ্গোটাতে কি হয়, ডুওলিঙ্গোটা হচ্ছে অনলাইন বেসড একটা ইপিটি উইচ ইজ কম্পারেটিভলি ইজিয়ার ওয়েন ইট কম্পেয়ার টু আইএলস বা টোফেল, এন্ড এটার রেজাল্টস খুব আর্লি চলে আসে, সো এটার পেমেন্টটাও কম, এটার অ্যাপ্লিকেশনের পেমেন্টটাও কম, সো ডুওলিঙ্গো দিয়ে দিতে পারো, বাট দেয়ার ইজ আ কনসার্ন, সেটা হচ্ছে তুমি যদি ডুওলিঙ্গো দিয়ে ভিসা পেতে চাও, ইন দ্যাট কেস ইউ উইল ফেস সাম প্রবলেমস। সো আমি বলতেছি না যে ডুওলিঙ্গো দিয়ে যাইতে পারবে না, বাট হ্যাঁ ইউ উইল ডেফিনেটলি ফেস সাম প্রবলেমস। দেয়ার ইজ অ্যান আর্টিকেল ইন Cognita College Consulting where we elaborated about the EPT or the English proficiency tests we need for applying, so go and check that out. Now the thing comes is the application fill up, personal kichu information lage ar kichu na, so ekta IELTS result lagbe which you can easily get, like IELTS amar kache tamon tough lage na, karo kache eta tamon tough lage na, so IELTS ta diye diba, IELTS ta dite hobe, transcripts gula lagbe, transcripts ki ki lagbe, that's a pretty good question, shobai jiggesh kore,
আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি আমার 9 এর ট্রান্সক্রিপ্ট দিছি, 10 এর ট্রান্সক্রিপ্ট দিছি, তারপর এসএসসি দিছিলাম, এরপর 11th এর দিনে 12 এরটা দিছি প্রবাবলি। আমি চারটা ইয়া দিছিলাম, আমি চারটা ট্রান্সক্রিপ্ট জমা দিছিলাম। ইন সাম কেসেস তুমি যদি জানুয়ারি বা ডিসেম্বরের পর অ্যাপ্লাই করো, ইন দিস কেস ইউ মাইট নিড আ প্রেডিক্টেড গ্রেডস ইফ ইউ আর উইলিং টু অ্যাপ্লাই বিফোর এইচএসসি। সো পাঁচটা ট্রান্সক্রিপ্ট লাগে, ইউ ক্যান ডেফিনেটলি এলিমিনেট 9, কোনো কারণ নাই। 10 এসএসসি মানে তিনটা ট্রান্সক্রিপ্ট করলে হচ্ছে, ফোকাস অন প্রেজেন্টিং দ্য বেস্ট সার্টিফিকেটস আউট অফ ইট, লাইক বেস্ট ট্রান্সক্রিপ্ট গুলো প্রেজেন্ট করবা, লাইক খারাপ গুলো প্রেজেন্ট করিও না, বাট ট্রাই টু কভার আপ। লাইক ইউনিভার্সিটি কিন্তু গাধা না, ঠিক আছে? তুমি যদি একটা এসএসসি দাও, একটা 12 দাও, একটা প্রেডিক্টেড দাও, ইউনিভার্সিটি কিন্তু কিছুটা বুঝতেছে যে তোমার হয়তো 9-10 খারাপ, যার কারণে তুমি সাবমিট করো নাই। অথবা তুমি যদি এটা করো যে তুমি জাস্ট এসএসসি দিলাম, প্রেডিক্টেড দিলাম, মাঝখানে 11-12 এর কোনো ডকুমেন্ট নাই, ইন দিস কেস ইউনিভার্সিটি কিন্তু গাধা না, ঠিক আছে, যে বুঝবে না। Another question comes is, আমরা কি ফেক করতে পারি না কিনা, আমরা কি ট্রান্সক্রিপ্ট ফেক করতে পারি না কিনা। ডোন্ট এভার ট্রাই টু ডু দ্যাট অলসো, ইউনিভার্সিটি গাধা না, ঠিক আছে? তুমি যেটা ভাবতেছো, লাইক লাস্ট 20 ইয়ার্স ধরে স্টুডেন্টরা এটাই ভাবতেছে যে আমি একটা ফেক বানাই চলে যাবো বা সামথিং, সো দেয়ার ইজ নো ওয়ে আউট লাইক দ্যাট, মাথায় রাখবা এটা। সো গেল উইথাউট অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ তুমি কিভাবে অ্যাপ্লাই করতেছো, গেল খুবই ইজি, প্রিটি ইজি। সো হ্যাঁ, পরে অ্যাপ্লাই করবা তাদের জন্য দিলেই হবে। লাইক আই সিন পিপল যে মানে লাইক 11 এর রেজাল্ট চায় না ওদের, বিকজ Canadian universities only check the latest grades, right, that you have, so you will not need your grades of 9 10 or like 11 মানে only if you have the HSC and another thing. So পরে যদি apply করো তো তোমাদের documents একটু কমে যাবে, but early apply করলে এই সবই দেয়া লাগবে। 9 10 তোমরা skip করতে পারো, HSC থেকে শুরু করে up till like 11 or 12 তাদের কাছে কিন্তু তাদের ট্রান্সক্রিপ্ট আছে HSC, সো দে ক্যান গিভ দ্য ফলোয়িং ডকুমেন্টস, SSC, HSC আর অতন যেটা বলতে পারে, সেগুলো দিলেই তুমি পার পেয়ে যাবা। বাট ইফ ইউ আর অ্যাপ্লাইং উইথ আস, লাইক আমরা যেটা করছিলাম, আমরা তো তখন ব্যাচ 21 ছিলাম, মানে আমরা যখন অ্যাপ্লাই করতেছি তখন আমাদেরকে অনেক কিছু ডকুমেন্ট দিতে হয়েছে, কারণ উই হ্যাভ টু শোকেস দেম দ্যাট উই আর গুড ইন রিয়ালিটি, সো প্রেডিক্টেড গ্রেডস এন্ড এভরিথিং অনেক কিছু দিতে হয় ইফ ইউ আর অ্যাপ্লাইং দ্যাট। নাও ইট কামস উইথ এক্সটার্নাল স্কলারশিপ, কোয়েশ্চেন আসতেছে, দ্য থিং ইজ ECA লাগবে, ECA, এনিথিং ক্যান বি এন ECA, লাইক নট এনিথিং বাট ওরকম যে অনেক কিছু ECA হয়, ফর এক্সাম্পল ইফ ইউ লাইক শুটিং, অনেকজন করে না বাট অনেকজন করে, সো দ্যাটস অলসো অ্যান ECA। আমি বিজায়ার গুলোই বলতেছি, লাইক কুকিং, কুকিং ইজ এন ECA, তারপর তুমি যদি ড্যান্স করো ড্যান্সটা ECA, সবকিছুই সবকিছুই পার্টিকুলারলি ECA, বাট ওইটা বলিও না যে আমি ইয়া খেলি বা সামথিং এটা ECA হবে নাকি না, আই ক্যান লাইক ওরকম, সো উইয়ার্ড অপশন করবো। আরেকটা কোয়েশ্চেন থাকে ECA রিলেটেড যেটা আমি এখনই ক্লিয়ার করে দিতে চাই, হোয়াট ইফ উই প্রেজেন্ট ফেক ECAs, আমি যদি একটা বানাই ECA বলে দিই দেখতেছে, হ্যাঁ সমস্যা তো নাই, সবাই এটাই ভাবে, বাট দ্য থিং ইজ তুমি যেটা ভাবতেছো না যে ফেক একটা ইউজ করবা, এটা খালি তুমি ভাবতেছো না, ঠিক আছে? এটা তোমার সাথে অ্যাপ্লাই করা বাকি মিলিয়ন্স অফ অ্যাপ্লিকেন্টস একই জিনিস ভাবতেছে যে ভাই আমি ফেক দিলে কি হয়, ইউনিভার্সিটি তো বুঝবে না। সো সবাই যখন একই জিনিস ভাবতেছে, ইন দ্যাট কেস দ্যাট আইডিয়া ইজ নট দ্যাট ইউনিক বা সামথিং, ঠিক আছে? তো তুমি ফেক দিবা, ধরা খাবা, লাইক অনেক কনসিকোয়েন্সেস আছে তোমার ফেস করতে হবে, ইউনিভার্সিটি গাধা না যে তোমার লাইক মিলিয়ন্স অফ অ্যাপ্লিকেশনস ওরা রিসিভ করতেছে এভরি ইয়ার, দেন গোয়িং টু এভরিথিং, সো ওরা বুঝবে যে তুমি কোনটা ফেক করতেছো কোনটা ফেক করতেছো, তোমার কথা দেখে বুঝবে। দে ডোন্ট নিড এনি সার্টিফিকেট অর এনিথিং টু প্রুভ ইয়োর ECA, ওরা জাস্ট তোমার কথা শুনবে, কথা শুনে বুঝে যাবে যে তোমার ECA লেজিট নাকি লেজিট না,
So they don't even care about your ECAs if you don't say about that particularly. Now it comes scholarship essays. Yeah, definitely. যেটা আমরা আগে বলছি scholarship এর জন্য কিছু applications আছে, essays আছে, গেলো আলাদা করে scholarship এর জন্য essay লিখতে হবে, আলাদা scholarship এর জন্য application লিখতে হবে, reference letter লাগবে from university, from any professors, যেমন UBC এর জন্য লাগছিল, if you are applying for ILOT, ILOT এর জন্য nomination লাগবে, অনেক কাহিনী. So reference letters লাগবে. I didn't apply to any like ILOT scholarship. আমি ILOT scholarship apply করি নাই. I was nominated by our principal, but I couldn't reach Dhaka on time, and me and Atonu both couldn't apply for ILOT scholarships. And we can proudly say that one of our seniors from Notre Dame College Dhaka got the ILOT scholarship this year. So এটা গেল reference letter এর কথা. হ্যাঁ অতনু, এই আরো সব কিছু বলবি? বলছে যে ILOT দুইজন পাইছে. হ্যাঁ NDC থেকে দুইজন পাইছে. UBC. So that might be considered as a fact or not, that doesn't matter at all, but ha, if you have applied, if you have taken the SAT or ACT examination, you can submit that while applying for external scholarships. But I personally think je without jodi application based scholarship er jonno tumi apply karo, SAT temon dorkar nei, but ha tumi jodi bhalo score koro definitely tumi university ke diba. Now it comes to the types of universities you have in Canada. একটা লাইক মেজর কোয়েশ্চেন থাকে যে কয় ধরনের ইউনিভার্সিটি আছে বা কি, এই স্লাইডে সবকিছু ক্লিয়ার করা হবে. অতনু দে বলবে পুরাটা নিয়ে, লাইক হি নোজ ইচ এন্ড এভরিথিং অ্যাবাউট দিস ইউনিভার্সিটি. সো অতনু দে স্টার্ট. ওকে, সো যেহেতু দেখতে পাচ্ছ এখানে যে লাইক প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এটা হলো দ্য মেইন টু ক্যাটাগরিজ দ্যাট আর প্রেজেন্ট ইন ক্যানাডা. এখন মেইনলি আমরা যেগুলোতে অ্যাপ্লাই করি দে উইল বি পাবলিক ইউনিভার্সিটিজ. But unfortunately, private universities and public universities will have similar tuition fees for international students. But private universities will stick to financial aid papa, like at least more than public universities. But private universities ki accredited hobe kina by the government, eta ekta fact jeta mane public universities er khetre oto chinta kora lage na. Ekhon accredited jinish ta ki mane accredited basically means that your program will be recognized by every major company or major institution in Canada. So many private institutions don't actually have that, but ota kyo bolbe na tomaderke, so ektu research korte hobe eta niye. But all the public universities out there are accredited and they have an excellent quality of education. So these will be the main types of universities. Now let's talk about tiers. এখন এখানে দেখতে পাচ্ছি যে মিড টিয়ার আছে, হাই টিয়ার নেই না? আচ্ছা, তো লেটস টক অ্যাবাউট হাই টিয়ার ফার্স্ট. তোমরা যে ইউনিভার্সিটির নামগুলো শুনে থাকো, UofT or UBC, McGill, এসব হলো হাই টিয়ার ইউনিভার্সিটি. দিজ আর দ্য হাই টিয়ার ইউনিভার্সিটিজ. নাও দিজ উইল বি বেসড অন মেনি ফ্যাক্টার্স. নাম্বার ওয়ান will be the quality of education, obviously. Facilities ekdom excellent thakbe, there will be an outstanding student body, onek boro thakbe student body gula, ebong facilities to bollami, you can look up the Triumph laboratory of UBC. That's probably the only cyclotron in Canada. So yeah, high tech universities will have an excellent facility. Now with that, there will also come the question of tuition fees. High tier universities will mostly have a significantly higher tuition fees for international students. Akon koto hote pare, I will write a blog about that, so look out for it. But
UFT maximum programmer tuition fees will range from 55k Canadian dollars to 70k Canadian dollars. You can convert that. But yeah, high tiers will include good facilities and will also include that high tuition fee that comes with. Now let's go for mid-tier universities. Mid-tier universities will have a slightly lower tuition fee, but will have similar facilities to the high-tier universities. The example here is University of Victoria, and other examples include Calgary, then University of Alberta, then Simon Fraser University. These are all good universities, and these are mid-tier. Tuition kom thakbe, and these range from 25k Canadian dollars to around 38 or 39k Canadian dollars yearly. Now let's talk about the low tiers, or jeta ke amra oneke safety bole thaki. Ekhon example here is Memorial University. There are also other universities like St. Mary's University, University of Regina, which have a significantly low tuition fee, but you can like think that মানে যেহেতু লো টিউশন ফি আছে যে মানে কোয়ালিটি অতটা ভালো হবে না, এন্ড ইউ মাইট অলসো থিংক দ্যাট ফ্যাসিলিটিসও কম হবে, বাট নো, এটা মানে স্লাইটলি ট্রু হলেও লাইক নট দি এন্টায়ার থিং। ইউ উইল হ্যাভ সিমিলার ফ্যাসিলিটিস অ্যান্ড সিমিলার অপরচুনিটিস, বাট দ্যাট উইল বি বেসড অন আদার ফ্যাক্টর্স অ্যাজ ওয়েল, লাইক ওয়ার ইটস লোকেটেড অ্যান্ড স্টাফ, বাট দিজ আর অল অ্যাক্রেডিটেড and will have similar value in the state that you'll be living in, mane university je check gulo thake, so you don't have to worry about that. But the bright side is financial concern thakle you can check out the mid-tier and low-tier universities, as they offer a similar kind of education with a lower price compared to the high-tier ones. Ekhon amra ashi holo arekta type of what can I say, post-secondary institution, which are the colleges. I wouldn't actually suggest you to apply to colleges, because colleges focus more on the technical side of things. Jodi ki bole compare korte chao BDS sathe, then you can compare them to the vocational training centers, which focus more on the technical aspect of things, and they provide diplomas on different subjects. Undergraduate and postgraduate degrees offered for it, but those are very few in amount, and the campuses are also small. But eta tomader jonno ekta advantage hoteo pare, because some people might like close interactions with their professors and like the reduced rigor of academics and stuff. So colleges tomra choose korte paro if you want that closely knitted community, or you like want the technical aspect of things. Hey bhai, hey, wait. Ha ei je amar to chat e disable, ami kemne kotha bolbo? Ha eta ke fayaz bhai, fayaz, hey, sorry for interrupting otono. Ha amar chat disable kore amake bolo kotha bolte. Hey bhai, tomar ek achora ektu onare iya dao, mane pin koro ektu. Hey, sorry for interrupting otono, go ahead. Acha acha acha, no worries bhai, ektu video on koro, tomar ektu pin kori. No. Yes. What did you see? I have a pin question. Yes. Okay, I'll continue. Okay. Yes. Start for Otono Ball. So, the reason I don't suggest applying to colleges is because of the visa issues. Upon tumra hoyto ba eta jano othoba nao jante paro je like college er requirement kintu mane onanno public university theke onek kom. ও আচ্ছা, আমি রিকোয়ারমেন্টের ব্যাপারে বলি নাই। হাই টিয়ার ইউনিভার্সিটিস উইল রিকোয়ার মানে মিনিমাম রিকোয়ারমেন্টস গুলো একটু বেশি থাকবে, লেটস সে 85 অর 90 গ্রেড থাকবে, এন্ড মিড টিয়ার্স এন্ড লো টিয়ার্স উইল হ্যাভ লোয়ার মিনিমাম রিকোয়ারমেন্ট ফর দ্যাট, সো অ্যাডমিশন পাওয়াটাও ডিফার করবে ফর দ্য থ্রি টিয়ার্স অফ ইউনিভার্সিটি। কলেজের কেসেও মানে কম থাকবে রিকোয়ারমেন্ট, অ্যান্ড অনেকে করে কি যে কলেজের ইজি সাবজেক্টের মধ্যে অ্যাপ্লাই করে, দেন কানাডা যায় ফর ডিপ্লোমা,
and it's also pretty affordable, so taka oto lage na. And okhane gie pore ki je after finishing their diploma or undergraduate studies, they just directly go for PR. এখন এই জিনিসটা কিন্তু মানে ভিসা অফিসাররা খেয়াল করে, IRCC knows that, and ওরা কিন্তু গাধা না যে তোমাদেরকে এই কলেজের যে কোনো ইজি সাবজেক্ট তোমরা নিবা আর ওরা তোমাকে পাঠাই দেবে। তো এটার জন্য তোমাদের মানে ভিসা রেশিওটা কলেজের জন্য সিগনিফিকেন্টলি লোয়ার দেন পাবলিক ইউনিভার্সিটি। অ্যান্ড এর জন্য মানে অনেকগুলো এজেন্সি যারা মানে অ্যাফিলিয়েশন করে এদের সাথে, তারাও কিন্তু মানে এদের সাথে লাইক কোঅপারেট করা বাদ দিয়ে দেয় বিকজ তাদের কমিশন আসতেছে না। সো একটা মানে ইনসাইট দিলাম যে আমি কেন কলেজে অ্যাপ্লাই করতে মানে এনকারেজ করবো না। ইউ ক্যান গো ফর ইউনিভার্সিটি বিকজ ইউনিভার্সিটিতে সিগনিফিকেন্ট একটা অ্যামাউন্ট দিতে হয়, ইনভেস্টমেন্ট করা লাগে লাইক ইফ ইউ ডোন্ট গেট স্কলারশিপ আর কি। সো ওটা নিয়ে ভিসা অফিসাররা ইস্যু করে না। সো ইয়া দ্যাট উড বি অল। That Atunu provided great insight regarding all the universities. I would like to add up is that tumi jokhon high tier university te apply korba tuition ta beshi thakbe, tomar scholarship mane scholarship er power chance ta kombe but scholarship er amount ta barbe and requirements gulo barte thakbe. So don't hesitate to choose like where you are going. So tumra ektu bhalo kore tomader scholarship college list ta banaba ba college shortlist ta banaba and take all things into consideration. Tumi tuition, তারপর তোমার অ্যাফোর্ডেবিলিটি, এরপর তোমার লোকেশন, এরপর তোমার ডিফারেন্ট ফ্যাক্টরস আছে, ওগুলোকে একটু কনসিডারেশনে নিবা এন্ড দেন প্রিপেয়ার দ্য পারফেক্ট কলেজ লিস্ট। আমাদের দুজনের ফেসবুক প্রোফাইল লিংক দিছে আনাফ সাদ। ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন রিগার্ডিং ক্যানাডা ইউ ক্যান ইউ আর ফ্রি টু ডিএম আস, লাইক একটা মেসেজ দিলেই হবে, আই থিঙ্ক উই উইল অ্যান্সার। সো ফায়াজ ফারদিন খান ভাই হ্যাজ রেজ দ্য হ্যান্ড। ফায়াজ ভাই বলেন। আচ্ছা, আইএলটিএস 7 পিক ইউ হ্যাভ এ ফুল রাইট পজ। আচ্ছা, সো লাইক এটা ক্লিয়ার করে দেই মানে যেহেতু মানে এটা আসবে পরে আই আর পরে কথা করে এরকম ক্লিয়ার। স্কলারশিপ ডোন্ট ডিপেন্ড অন ইওর মানে আইএলটিএস, আইএলটিএস দেখে কেউ তোমাকে স্কলারশিপ দিবে না। অ্যাডমিশনের জন্য হয়তোবা দিতে পারে ইফ ইউ হ্যাভ আ সিমিলার প্রোফাইল টু সামওয়ান এলস, লাইক ধরো তোমাদের মার্কস একদম সিমিলার হয়ে গেছে, তো তোমাদের আইএলটিএস দেখেই তোমাকে লাইক নিবে যে মানে অ্যাডমিশন আর নট স্কলারশিপ। স্কলারশিপ ডোন্ট ডিপেন্ড অন আইএলটিএস, মানে এটা জাস্ট একটা অ্যানালজি। তার মানে কি ওরা কি মিথ্যা বলছে? ওটা আমরা ক্লিয়ার করব এই যে মিথ এন্ড মিসকনসেপশন। আমাদের একটা মিথস বাস্টার সেশন আছে যেখানে আপনি সব ক্লিয়ার করবেন মিথস এন্ড rumors regarding Canada. So basically তোমাদের জন্য হচ্ছে আমি ইয়া বলে দিই অ্যানালজিতে, এমনি চিন্তা করো যে IELTS বা এগুলা হচ্ছে জাস্ট উত্তর দেয় যে তুমি ইংলিশ পারো কিনা। তুমি চিন্তা করো তো, তুমি একটা বিদেশি লোক, একটা ক্যানাডিয়ান লোক, একটা নেটিভ লোক, একটা ছেলে ইংরেজি পারে, এইটার জন্য তো তুমি তার কেন টাকা দিবা সোজা কথায়? বাংলাদেশের ক্ষেত্রে ডিফারেন্ট, কারণ বাংলাদেশে যদি ইংলিশ পারো আর দেখতে দেখতে সুন্দর হও দেন ইউ গেট ফলোয়ার্স, লটস অফ ফলোয়ার্স। আর বললাম না, মুভিং অন টু দ্য নেক্সট স্লাইড, স্কলারশিপ অ্যাপ্লিকেশন প্রসিডিউর। এই স্লাইডটাতে আমরা ডিসকাস করব যে হাউ ইউ ক্যান অ্যাপ্লাই ফর ডিফারেন্ট স্কলারশিপস এন্ড হোয়াট আর দ্য বেসিক থিংস দ্যাট ইউ নিড ফর অ্যাপ্লাইং ফর ডিফারেন্ট স্কলারশিপস ইন ক্যানাডা। সো অতনু এটা ক্লিয়ার আউট করে দেয়। ওকে, সো বেসিক্যালি তোমরা যে লাইক অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপের কথা যেটা আমরা বললাম, ওটা তোমাদের ওপেন হবে আফটার ইউ সাবমিট ইওর জেনারেল অ্যাপ্লিকেশন আর কি, যেটা তোমাদের অ্যাডমিশনের জন্য লাগবে। ওটার পরে তোমাদেরকে একটা স্টুডেন্ট প্রোফাইল দেয়া হবে যেখানে তোমরা লাইক এন্টার করতে পারবা, তোমাদের স্টেটাস চেক করতে পারবা, জাস্ট লাইক ইউ ডু ইন কমন অ্যাপ অথবা অন্য কোনো লাইক পোর্টালে। এখন ওইখানে দেখবা যে স্কলারশিপ অ্যান্ড বার্থডেজ নামে একটা সেকশন আছে, অথবা স্কলারশিপস অ্যান্ড মানে বার্থডেজ আলাদা থাকতে পারে। ওই সেকশনে গিয়ে তোমাদের একটা সেপারেট লিঙ্ক থাকবে যেখানে দিয়ে তোমরা একটা ফর্ম ফিল আপ করবা, সেখানে তোমার মানে ফুল প্রসিডিউরটা বলা থাকবে। You will get your essay prompts, your CA activities, মানে
ফিল আপ করার স্পেস পাবা তো ওখানে তোমরা নিজেদের এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর লিস্ট দিবা কি কি করছো ইনক্লুডিং লাইক এনিথিং ক্যামেরা ক্যামেরা অন করছো ওকে ছোট ফায়াজ আসছে বড় ফায়াজের সাথে আচ্ছা ওকে তুমি কন্টিনিউ কর সো ওখানে তোমাদের ইতে ইতে লিস্ট করবা ইউ উইল ফাইন্ড ইওর প্রম্পটস অফ এসেস লাইক মানে ফার্স্ট টাইম ওখানে পাবা অন্য কোথাও খুঁজে পাবা না বিকজ ওগুলা বাইরে লাইক ডিসক্লোজ করে না সো ওটার পরেই তোমাদেরকে হলো লাইক এসে নিয়ে ভাবতে হবে ব্রেইনস্টর্মিং করা লাগবে তোমরা কি লিখবা অ্যান্ড লাইক বিইং মানে রিলেভেন্ট টু দ্য প্রম্পট এই জন্য তোমাদেরকে লাইক আর্লি অ্যাপ্লাই করতে বলা হয় ফর স্কলারশিপ অ্যাপ্লিকেশন আর কি দেন কামস দ্য রেকমেন্ডেশন লেটার সেটা আমি আগেও বলছি যে highest duta ba tinta recommendation lagbe for significant scholarships amar duta lagchilo for like how many three scholarship applications jeta ami diyechhilam after you finish writing your essay and listing your ETA activities and everything else you can submit your application then otar decision tomar admission er pore ashbe because scholarship and scholarship applications will require more judgment je sir jeta bollo je tomader ki ki dekhe mane ora eto taka dibe like mane ojotha to ar dibe na so ekটু time dibe and that will be after your general admission so admission decision er por tumra just wait korba je tomader scholarship jodi peye jao to of course bhalo ar na pele seta like decide so ইউনিভার্সিটির কাছে স্টেটিং ডিফারেন্ট ফ্যাক্টস লাইক ইওর এসেস ইওর ইসিএস and some recommendation letter from the professors who know you very well so এরপর দিয়ে তোমাকে ওই স্কলারশিপ অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা দেওয়ার পরে তোমাকে ওরা জাজ করবে এন্ড দেন ইফ ইউ আর লাকি এনাফ ইউ উইল গেট ইউ গাইস উইল গেট আ ডিসেন্ট অ্যামাউন্ট অফ স্কলারশিপ সো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা ইয়ার ক্ষেত্রে নাও উই আর গোইং টু শেয়ার ইউ গাইস সাম টিপস এন্ড ট্রিক্স উই লার্ন ডিউরিং দ্য এন্টায়ার প্রসেস সো উই অ্যাপ্লাইড টু আ লট অফ কলেজেস এন্ড গট ইনটু দেম and as far me and Othonodi is concerned we got rejected from no Canadian university so there are some basic tricks we know or a flex আশা আমরা ফ্লেক্স করতেছি এই আরফ স্যার উনার একটু বলতে উনার গুলো একটু বলতে থাক ভাই আমি আজকে গেস্ট ভাই আমি খালি দেখতে আসি এত কথা না তোমরা তোমাদেরটা বলো ভাই বলেন না আপনি বলেন না গেস্টাই তো বলবে মানে মুখ খুললে আমাদের পরে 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 এই অর্পণ বলো বলো তোমরা বলো সো হ্যাঁ So tips and tricks এর মধ্যে যেটা ফার্স্ট অফ অল যেটা আমার ক্ষেত্রে হয়েছিল সেটা হচ্ছে আমি ইউএস অ্যাপ্লিকেশন নিয়ে এত বেশি সিরিয়াস ছিলাম যে কারণে আমি এখানের যে বড় বড় স্কলারশিপ গুলো আছে সেগুলো একটাতেও টেক পার্ট করতে পারিনি যেটা বললাম যে আইলর স্কলারশিপ যেটা ছিল আমি ফাদারের সাথে মানে কন্ট্যাক্ট করছিলাম আমাদের যে ফাদার আছে নটর ডেম কলেজে বাট অ্যান্ড হি নমিনেটেড মি বাট দ্য থিং দ্যাট হ্যাপেন্ড ইজ দ্যাট আমার একটা ফ্রেন্ড গিয়ে আমার আগেই আইলর্স অ্যাপ্লিকেশনটা করে ফেলে হি ওয়াজ ইন ঢাকা বাট আই ওয়াজ ইন চিটাগং So I couldn't reach there in time and yes, he definitely got that. So, application ta kore fele, but unfortunately he wasn't selected either. So, apply as early as possible since most big scholarships have an early application deadline. So, deadline ta jomri jodi mathay rakho, in this case, amader je first hobe seta hocche tumra age apply koro. Late application koriyo na. Late application korle tumi scholarship deadline ta miss kore jabe. So, apply as early as possible. সো তুমি ডেডলাইন গুলো একটু মাথায় রাখবা একটু রিসার্চ করবা এন্ড একটা এক্সেল ফাইলে লিখে রাখবা যে কোন ইউনিভার্সিটির স্কলারশিপ ডেডলাইনটা আগে আছে সো ওগুলোকে ফোকাস করে ওগুলোতে আগে অ্যাপ্লাই করে ফেলবা দ্যাটস বিগ বিগ টিপ বা ট্রিক্স বলা যায় সো দ্য নেক্সট টিপ ইজ দ্যাট লিখে দিল কে একজন হ্যাঁ সমস্যা নাই সো সেকেন্ড টিপ ইজ দ্যাট চুজ অ্যাফোর্ডেবল অপশনস অ্যাজ ওয়েল সো তুমি খালি ইউবিসি ইউএফটি হ্যাঁ যেমন আমি ইউবিসি করছিলাম ক্যান করছিলাম নিজেও জানি না অ্যাজ আই ডিডন্ট হ্যাভ দ্য মানি টু গো দেয়ার ইফ আই ডোন্ট গেট আ গুড স্কলারশিপ সো তুমি অ্যাফোর্ডেবল অপশন চুজ করবা হোয়াইল প্রেজেন্টিং অর প্রিপেয়ারিং ইউর ইউনিভার্সিটি লিস্ট ডেফিনেটলি তুমি সব ধরনের ইউনিভার্সিটি গুলোকে কনসিডারেশনে নিবা অ্যান্ড
choose where you can afford to go. ঠিক আছে তুমি একটা ইউনিভার্সিটিতে ধরো টিকলা ওটাতে কোনো স্কলারশিপ পাইলা না তুমি কি ওটাতে যাইতে পারবা নাকি না এটা আগে চিন্তা করো এটা পরে চিন্তা করো না ওটা অ্যাপ্লিকেশন করার পরে চিন্তা করো না as universities in for applying in to universities in Canada you definitely need a certain amount of money ঠিক আছে তুমি যখন UFT বা UBC তে অ্যাপ্লাই করছো একটা ডিসেন্ট অ্যামাউন্ট অফ মানি তোমার লাগবে যেটা ছাড়া তুমি অ্যাপ্লাই করতে পারবা না সো ওইটা চিন্তা করেই তুমি তোমার লিস্টটা বানাবে এন্ড চুজ অ্যাফোর্ডেবল অপশনস হোয়াইল অ্যাপ্লাইং দ্য নাম্বার 3 ইজ অলওয়েজ চুজ কো-অপ ইফ ইওর প্রোগ্রাম প্রোভাইডস ওয়ান অতনু এটা নিয়ে কিছু কিছু বলতে চাইলে বল হ্যাঁ তো বেসিক্যালি তোমরা মানে যদি তোমাদের প্রোগ্রাম নিয়ে একটু ঘাটাঘাটি করে থাকো দেন ইউ সি দ্যাট মানে কানাডিয়ান ইউনিভার্সিটিতে দেখবা যে একটা কো-অপ জিনিস থাকে যেটা আমি বললাম উইচ আর পেইড ইন্টার্নশিপস অথবা মানে লাইক পেইড ওয়ার্ক টার্মস যেটা আমি ডিফারেন্ট টাইপ ক্লিয়ার করছি এখন কো-অপ গিভস ইউ এক্সপিরিয়েন্স এখন অনেক সময় দেখবা যে মানে লাইক ইউ ক্যান সি সাম মিমস যে লাইক এন্ট্রি লেভেল জবের মধ্যে কেন এক্সপিরিয়েন্স লাগতেছে আগে প্রায়র এক্সপিরিয়েন্স কেন লাগবে মানে ফর হোয়াট রিজন এখন ওটাকে ট্যাকেল দেওয়ার জন্য ইউ হ্যাভ দিস কো-অপস যেখানে তুমি ইন্টার্নশিপ মানে ইন্টার্নশিপ তো হ্যাঁ পেইড ইন্টার্নশিপ হ্যাঁ হ্যাঁ এখন মানে কো-অপে তুমি এক্সপিরিয়েন্স গেইন করতে পারবা ইউ ক্যান মেক কানেকশনস উইচ উইল হেল্প ইউ গেট আ জব ইন দ্য ফিউচার অ্যান্ড আগে একটা সাইডে দেখছিলাম মনে হয় যে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট এখন ওই জিনিসটা কি আমি আরেকটু ডিটেলে বলি যে আফটার ইউ গ্র্যাজুয়েট ইউ উইল রিসিভ ওয়ান ইয়ার ওয়ার্ক পারমিট টু ওয়ার্ক ইন দ্য স্টেট দ্যাট ইউ হ্যাভ গ্র্যাজুয়েটেড ফ্রম আর কি ইউনিভার্সিটি ডিপেন্ডিং সো ওইখানে তুমি ওয়ান ইয়ার চাকরি করতে পারবা উইচ উইল বি লাইক মানে কি বলবো এই কো-অপটা তোমাকে ওই জবটা পেতে অনেক হেল্প করবে লাইক ইফ ইউ হ্যাভ এনাফ নেটওয়ার্ক অ্যান্ড এনাফ কানেকশনস টু লাইক গেট আ জব দেন you will definitely get that job ঠিক আছে like অনেকে আবার বলে যে who you know is greater than what you know so you will find that এর জন্য কো-অপ যদি থাকে কো-অপ যদি তোমার প্রোগ্রামটা প্রোভাইড করে then you should take it and of course money তো আছে এই যে অনেক সুন্দর একটা হার্ট so you will get paid for it অনেক অনেক হ্যাঁ তুমি টাকা definitely পাবা and who doesn't love money So when it comes to money, everybody loves it. And so, hey, co-op definitely korba. Don't miss that option. At least you do. I love that the most. Yes. So, Gelo. So, Gelo. Etar kotha. Takar kotha kotha. Ehon hocche number 4 trick, which is send a letter from your counselor explaining your deflated grades, especially if you apply early. তুমি যদি অ্যাপ্লাই আর্লি করো ইন দ্যাট ইন দিস কেস আমরা সবাই জানি বাংলাদেশের সিস্টেমের সাথে আমরা সবাই ফ্যামিলিয়ার এন্ড আমরা এটা জানি যে অনেক সময় এরকম হয় যে আমাদের ইলেভেন্থের গ্রেড খুবই খারাপ আসে ইন দিস কেস ইউর গ্রেডস গেট ডিফ্লেটেড অ্যান্ড অত মানে আহানব সাদের একটা ব্লগ আছে ডিফ্লেটেড গ্রেডস এর উপর প্লিজ ওটা পড়লে তোমরা হয়তো আরো বেশি জানতে পারবা রিগার্ডিং গ্রেড ডিফ্লেশন এটা কি বা এটাকে প্রিভেন্ট করার জন্য কি করতে হয় বা করণীয় গুলো কি কি সো ইফ ইউ অ্যাপ্লাই আর্লি ইউ মাস্ট send a letter from your counselor explaining your deflated grades to the university so eta kore ki tomar jodi kharap grades thake ba ektu ya thake in this case it explains it so tomar er problem hoy na and they will be considering your deflated grades as like definitely they will be taking it into consideration and ekta boro impact hobe na put that in mind so eta tip but trick which you can use so I'd like to add to that eta kintu mane kono university tomar kach theke chabe na right ঠিক আছে and you have to like know yourself যে তোমার grade গুলো deflated like তুমি HSC তে like সবাই কিন্তু ভালো করে HSC তে but তোমরা টিচার দের কাছ থেকে শুনবা যে like আরো যাতে ভালো করে পড়ে এর জন্য আমি এই যে মার্ক কমাইছি এই যে এইগুলো হলো মানে deflated grade আবার অনেক সময় থাকে যে like যে সব বড় বড় কলেজে আছে ওখানে তো like rigor-এর জন্য grade গুলো কমে যায় দেখবা যে ফার্স বয়রা হলো এই যে 80 এর উপরে পাইতেছেই না তো এটাও খেয়াল রাখতে হবে এন্ড এটা এক্সপ্লেইন করার জন্য তোমাদেরকে যে লেটারটা দিতে হবে এটা কেউ চাবে না বাট ইউ ক্যান আস্ক দ্য ইউনিভার্সিটিজ অর দ্য অ্যাডমিশন অফিসার্স দ্যাট ক্যান আই সেন্ড দিস এন্ড যদি বলে যে সেন্ড করো দেন ইউ ক্যান জাস্ট ডু আচ্ছা তার কিছু বলবে আর অতলে তোমার মার্কস কত সেটা বললো আমার মার্কস কোনটা
বলো না শুনি না শুনি না আমরা একটু বলো স্টেটিস্টিক্স করো ডিফ্লেটেড গ্রেড নিয়ে বলতেছো ডিফ্লেটেড গ্রেড ডিফ্লেটেড গ্রেড আমি আচ্ছা মার্কস বলবো নাকি পজিশন বলবো কোনটা পজিশনটা বলে দেন বুঝছেন তাহলে আপনি কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন আপনিও বলবেন পজিশন আমারটা তো আমি তো আমারটা সমস্যা আছে ভাই ঠিক আছে থাক ভাই গ্রেডস এন্ড ডিপ্লেশন নিয়ে আমরা চলে যাই আমরা নেক্সট চলে যাই আমাদের ফিফথ টিমসে সেটা হচ্ছে make a balanced shortlist university shortlist so university shortlist er guruttopurno mane gurutto ta kothay tumi jodi ekta university list koro tumi definitely tumi ekta balance rakhte hobe shekhane je kichu top tier kichu mid tier kichu affordable and with the safety schools so ei rokom korle jinish ta ki hoy tumi jodi sob top tier dila ekta tao chance paila na in that case you are getting back to your like deshe abar tomar application korte hobe so prepare a balanced university shortlist beforehand jate tomar eta kache dai so oi university shortlist er jonno ami jeta bolbo tomader kache ache kichu factors consideration e nao and after that before tumi decide koro je like whether they are helpful or not tumi university guloke analyze koro and then university shortlist ta banao so that's of the fifth trick or tip I shared with you guys now coming up to the last বড় লেভেলের কোন ইউনিভার্সিটিতে পড়লা ওখানে যদি না পেলা দেন দ্যাট উইল বি জাস্ট আ ওয়েস্ট অফ মানি মানে তুমি জাস্ট টাকা ওয়েস্ট করে কোথাও পেলা না সো মানে ওটা মানে ওটা করার থেকে তুমি একটা ব্যালেন্স লিস্ট বানাও দেন কোনো অ্যাফোর্ডেবল মানে প্লেস যেহেতু মানে মিনিমাম রিকোয়ারমেন্টগুলো কম থাকে যেটা আমি আগে এক্সপ্লেন করলাম ওখানে যদি তুমি ঢুকে যাও ইউ ক্যান লাইক গো দেয়ার অ্যাজ ওয়েল সো টাকার ওয়েস্টটা হবে না সো এর জন্য এটার উপর বেশি জোর দেওয়া হচ্ছে সো হ্যাঁ এই যে অ্যাপ্লিকেশন ফিস যদি ওয়েস্ট হয়ে যায় তাহলে টাকাটা পরেই জলে যাবে সো ডোন্ট অ্যাপ্লাই টু ইউনিভার্সিটিজ দ্যাট ইউ ডোন্ট ওয়ান্ট টু গো দ্যাট ইউ ডোন্ট can't afford without scholarship so don't apply কারণ টাকাটা খরচ করার দরকার নেই 8000 টাকাটা দরকার হলে আমাকে দিও বাট স্টিল টাকাটা খরচ করিও না সো why short বুঝি নাই to kill itself or something বুঝি নাই number 6 is always apply for the scholarships so হ্যাঁ আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে ট্রাই করতে তো কোনো ক্ষতি নাই ঠিক আছে তুমি যদি এন্ট্রান্স স্কলারশিপ দেখো আসে বা সামথিং বা যদি একটা অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপ আসে which is like pretty much not competitive at all so it is easy so in that case ami kono logic dekhina eta apply na korar so I would say je tumra always scholarship gulo te apply koro and try to get the money karon affordability ba something tumi joto kamaite parba toto tomar labh so obhabe chinta bhabona kore scholarship er jonno must apply korba ami encourage kori scholarship application er jonno now after ending the six tips and tricks we shared with you guys let's welcome you all to the last slide of this session sheta hocche myths and facts amra kichu myths ebong facts regarding canada application clear out korbo so the first myth jeta chilo sheta hocche ami otono ke jiggesh korbo and otono will be clearing out the fact next I will be asking Fayaz Khan bhaiya othoba Anaf sath ke question korbo and they will be clearing out and stating the facts ami myth bolbo ora facts bolbe thik ache so I will be acting like an ki bolbo ekta normal newbie ভালো হয়েছে আচ্ছা সে কি লাইক
না ঠিকই তো আছে, ও মনে হয় প্রবলি রিয়েলিস্টিক ডেমোনস্ট্রেশন দিতেছে যে প্রথম মিথ এবং ফ্যাক্টর, যে তোমাকে যদি কেউ যদি বলে যে আইএলএস 7 পে তোমাকে ফুল রাইট দিব, তো তুমি এরকম টাকা পয়সা দাও, তো তুমি যে টাকা পয়সাটা দিবা এরপর এই যে অর্পণের মতো এমন চলে যাবে, না না আমি প্রিটি শিওর অর্পণ এটাই বুঝতে চাইছে। আমি মানে করে দিই যে এই আইএলটিএস ছাড়া কানাডা যাওয়া পসিবল কিনা। তো এই অ্যান্সারটা শুনে অনেকে আমাকে মানে মাইট দিবে, আমি ইয়েস বলবো এটাতে, ঠিক আছে? কারণ আইএলটিএস ছাড়া তোমরা টোয়েফেল বা ডুওলিঙ্গো দিতে পারো। তো তোমরা যদি টোয়েফেল বা ডুওলিঙ্গো দাও অথবা পিয়ারসন টেস্ট অথবা এই কেমব্রিজের দুইটা ইংলিশ টেস্ট আপনি ওই করে দাও, দেন তোমাদের আইএলটিএস দেওয়া লাগবে না। ইংলিশ ল্যাঙ্গুয়েজ তুমি দিতে পারবে না। এই ভাই এগুলা কি ভাই, ওরা তো বলছে আমাকে গ্যারান্টি স্কলারশিপ দিবে IELTS 7 প্লাস পাইলে। গ্যারান্টিড কে কে পাইছে একটু শুনি। এটা তো জানি না, এটা তো বলনি। আচ্ছা এখন কি হবে, আমি স্লাইড পাচ্ছি না। আচ্ছা ওইগুলা মেবি আচ্ছা হাউ ডু আই অবটেইন ট্রান্সক্রিপ্টস অ্যাজ আ প্রাইভেট স্টুডেন্ট, অলসো ডু আই নিড টু সাবমিট ক্লাস 9 টু 12 রেজাল্টস? প্রাইভেট বলতে কি তুমি হচ্ছে লাইক বাসায় বসে পড়ো, স্কুলে পড়াশোনা করো না, সেটা বলতেছো? তো সেক্ষেত্রে হচ্ছে লাইক ইটস মানে এটা ইউনিভার্সিটিকে মেইল করে বলবা যে আই এম প্রাইভেট ক্যান্ডিডেট, সো আমার হচ্ছে ইন্টারনাল ট্রান্সক্রিপ্টস নাই। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিজ আর গোনা বি জেনারাস আই গেস, রাইট? অতনো হ্যাঁ কি আচ্ছা না, আই উইল ডু সামথিং এলস। প্রাইভেট স্টুডেন্ট হিসেবে আমি কোন স্কুলের সাথে তারপরে হচ্ছে এ-লেভেল সার্টিফিকেট গুলো জমা দিবা, তারপরে তুমি হচ্ছে কোন মনে করো যে অ্যাডিশনাল ইনফো বা এই টাইপের যে বক্স গুলো থাকে না ওইখানে লিখে দিবা যে ব্রিটিশ কাউন্সিল ইজ নট এক্সাক্টলি এ স্কুল, সো ইটস জাস্ট অ্যান এক্সাম সেন্টার, সো আমি জাস্ট এক্সাম দিছি ওখানে, আমি কোনো স্কুলের পড়াশোনা করিনি ওখানে, এটা বলে দিলেই হবে আই গেস। যেহেতু কোনো কোয়েশ্চন গুলো কুইকলি আসতেছে আমি কুইকলি অ্যান্সার করবো, অ্যান্ড জেনারিক কোয়েশ্চন হলে আমি বলে দিই, অ্যান্ড স্পেসিফিক কিছু হলে আমি অতনকে দিব, বিকজ অতন ইজ গড অ্যান্ড গড শুড নট বি ডিস্টার্বড বাই কমন মর্টালস। সো এনিওয়েজ, ক্যান আই অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশন বেসড স্কলারশিপ উইদাউট গেটিং অ্যাডমিটেড টু দ্য ইউনি, অতন? হ্যাঁ, এটা মানে লাইক তুমি জাস্ট অ্যাডমিশনের অ্যাপ্লিকেশনটা সাবমিট করবা, তোমার অ্যাডমিট হওয়া লাগবে না, মানে তুমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেন তুমি হলো অ্যাপ্লিকেশন বেস স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবে, তো অ্যাডমিট হওয়ার দরকার নাই। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি, তারপরে হচ্ছে যে ক্যানাডিয়ান ইউনিভার্সিটিতে কি আর্লি অ্যাপ্লাই করলে কি বাইন্ডিং? আর্লি না, প্রথম কথা হচ্ছে বাইন্ডিং কোনো কিছু নাই ক্যানাডাতে, আর সেকেন্ড কথা হচ্ছে আর্লি বলতে কি কিছু আছে কোনো? না না না, আর্লি বলতে এখানে জাস্ট মানে স্কলারশিপের ডেডলাইন অনুযায়ী একটা আর্লি এন্ড রেগুলার মানে অ্যাপ্লিকেশনের কথা বলেছি, মানে নরমালি এমন লিগাল কোনো আর্লি অ্যাপ্লিকেশন বা রেগুলার অ্যাপ্লিকেশন নাই, মানে সব রোলিংয়ে হতে থাকে। তুমি যদি আগে অ্যাপ্লাই করো মানে তোমার ট্রান্সক্রিপ্ট যদি সব আগে দিয়ে দাও তোমার
এডমিশন ডিসিশন আগে আসবে, যদি পরে দাও দেন পরে আসবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে বলছে যে মাই ইন্টারনেট সাক, সো আই কুডন্ট অ্যাটেন্ড দ্য ওয়েবিনার সিমলেসলি, ওয়্যার ডু আই গেট দ্য রেকর্ডিংস? হ্যাঁ, রেকর্ডিংস পাবা কগনিটর পেজে, আমরা আপলোড করে দিব, চিন্তা করো না। কানাডা ইউনিভার্সিটি কি স্কুল রিপোর্ট পাঠানো লাগে? স্কুল রিপোর্ট পাঠানো লাগে না ইনিশিয়ালি, লাইক গ্রেড ডিফ্লেশনের ব্যাপারটা কেমনে জানাবো? আই মিস দ্যাট পার্ট। হ্যাঁ, অতনু, আচ্ছা, প্রবাবলি ইশারা কাজ দিস, হি ইজ অলসো ফ্রম নটরডেম কলেজ, সো ইয়া আই গেস উই কুড আনসার দ্যাট কাইন্ড অফ স্পেসিফিক্যালি। ইনিশিয়ালি বলতে মানে বুঝলাম না, কেমনে জানাবো? ও আচ্ছা, মিস করছি। সো লাইক ইউ ক্যান জাস্ট মানে টেক আ লেটার ফ্রম ইওর কাউন্সিলর, অথবা মানে লাইক কাউন্সিলর তো লাগে না ক্যানাডিয়ান অ্যাপ্লিকেশনে, সো ইউ ক্যান আস্ক এ টিচার টু রাইট দ্যাট ফর ইউ, যে টু এক্সপ্লেইন দ্যাট মানে আমাদের কলেজের রিগোরটা বেশি অ্যান্ড আমাদের গ্রেডগুলো মানে কম্পারেটিভলি মানে লোয়ার হলেও সবাই ভালো। রব আসে, এইটিতে রব আসে। একটু করলেই আই গেস মানে কিছু একটা অ্যাডভান্টেজ পাবা, এটা ম্যান্ডেটরি না, এটা কেউ তোমার মানে তোমার চাবেও না। সো তোমার যদি গ্রেড ডিফ্লেটেড থাকে তোমার এটা মানে করা লাগবে, আর যদি গ্রেড ভালো থাকে দেন ইটস গুড, সমস্যা নেই। আচ্ছা গুড, সো এরপরে হয়তোছে আমরা তাড়াতাড়ি করে একটু ইয়া করে যাবো, বিকজ হচ্ছে কিউএনএ সেশন। তারপরে হচ্ছে যে বাংলা ভার্সন স্কুলে তো এক্সামের নাম্বার কম দেয়, আই এম ফ্রম আইডিয়াল স্কুল এন্ড কলেজ, আমি আমার এসএসসি ভালো হইলো, 9 এন্ড 10 এর রেজাল্ট তো খারাপ, এই সিচুয়েশনে কি করব? এই সিচুয়েশনে আপাতত এখন যেটা বললো যে অ্যাবাউট লাইক সেন্ডিং মেইল টু দ্য ইউনি বাই ইউজিং আ কাউন্সিলর, এই জিনিসটা করো, অ্যান্ড হইতেছে লাইক ইফ ইউ আর অ্যাপ্লাইং অলসো টু দ্য ইউনাইটেড স্টেটস, আমার একটা পোস্ট আছে বিবিবিতে যেখানে আমি গ্রেড ডিফ্লেশন নিয়ে অনেক কথাবার্তা বলছি, সো ওইটা। তারপর হচ্ছে তোমার কি যে 11 এর গ্রেড আছে মানে কোনো এক্সাম হয়েছে মানে সব সার্টিফিকেট গুলা মানে সব মার্কশিট গুলা হলো ম্যান্ডেটরি, আর এই ডিফ্লেশনের ব্যাপারটা কলেজের মানে কাছেই আসে মানে কলেজের দিকে এটা বলতে তুমি কি বুঝাইছো? যে প্রথমটা হচ্ছে যে should we not apply to any university in Canada if I can't afford without scholarship? What do you think? Does this even have an objective answer? Everyone chat it down, ekto, please. আচ্ছা, নাম্বার ওয়ান, আরেকটা পরের কোশ্চেনে যাচ্ছি, এটা তুমি এভরিওয়ান চ্যাটে দাও তাহলে সবাই দেখতে পাবে। আচ্ছা, সামওয়ান হ্যাজ আস্কড, আর ট্রান্সফার অ্যাপ্লিক্যান্টস এলিজিবল ফর এনি কাইন্ড অফ স্কলারশিপ? অতনু, উইল ইউ অ্যানসার দ্যাট প্লিজ? হ্যাঁ, স্কলারশিপ আছে, বাট মানে নট অ্যাজ মাচ অ্যাজ মানে হাই স্কুল অ্যাপ্লিক্যান্টস, তো এই যে এন্ট্রান্স স্কলারশিপের মতোই তুমি মানে পাবা, স্কলারশিপ পাবা, বাট মোস্ট অফ দ্যাম উইল বি ওয়ান টাইম, এন্ড মানে ক্লাসে শুরু করার পরে প্রতি ইয়ারের পরে একটা মানে টাইম থাকে যেখানে হলো ইন কোর্স অথবা অনগোয়িং স্টুডেন্ট স্কলারশিপ থাকে, ওগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারো, বাট দোজ আর অলসো মানে লাইক নট দ্যাট সিগনিফিকেন্ট, অ্যান্ড স্প্রিং অর ফল টার্ম অ্যান্ড উইথ সেমিস্টার অর ইয়ার। আচ্ছা, ট্রান্সফার অ্যাপ্লিকেন্টের জন্য মানে স্প্রিং অথবা মানে উইন্টারে আমি অ্যাপ্লাই করতে মানে এনকারেজ করবো না মানে পার্সলি, বিকজ সবখানে স্পেস থাকে না ট্রান্সফারের জন্য, কারণ স্পেস না থাকলে তুমি এখানে মানে ওই টাইমে অ্যাপ্লাই করতে পারবা না, ফল টার্মে সবচেয়ে বেশি স্পেস থাকবে, বিকজ এখানে তো হাই স্কুলের অ্যাপ্লাই করবে, সো তখন অ্যাপ্লাই করলে বেস্ট হবে।
আচ্ছা নাম্বার 2 আচ্ছা নাম্বার 2 হচ্ছে ডু ও লেভেল এন্ড এ লেভেল গ্রেডস ম্যাটার ওয়েন অ্যাপ্লাইং টু ট্রান্সফার আফটার আর্নিং 30 ক্রেডিটস এট ইউনিভার্সিটি ডু দে 30 ক্রেডিটস হলে আই গেস নট 30 ক্রেডিটস হলে তোমার তো লাইক রেজাল্ট থাকবে রাইট 30 ক্রেডিটস মানে কত ফার্স্ট ইয়ার ডান সো ওটার রেজাল্ট লাগবে এন্ড হাইয়েস্ট এ লেভেল গ্রেড লাগবে ও লেভেল আই ডোন্ট থিংক যে লাগবে হ্যাঁ ওইটাই সো আচ্ছা নাম্বার 3 হচ্ছে ইজ ইট বেটার টু মুভ টু ক্যানাডা আফটার দ্য সিচুয়েশন গেটস বেটার লেটস সে 2022 অথবা 2023 অর ইজ ইট ওকে টু মুভ নেক্সট ইয়ার মানে প্যান্ডেমিক সিচুয়েশন আই গেস আচ্ছা নেক্সট ইয়ার যদি প্যান্ডেমিক না থাকে তাহলে তো অবশ্যই যাওয়া উচিত এখন যদি প্যান্ডেমিকের মধ্যে যাও একটা মানে আই শুড মানে সে যে প্যান্ডেমিকের সময় ক্যানাডা ইকোনমিটা একদম মানে বাজে হয়ে গেছে কেউ জব পাচ্ছে না So, like, expect to not get any kind of part-time jobs to, like, support your living. So, তুমি যদি অতনো আমি একটা জিনিস অ্যাড করতে যাচ্ছি সেটা হচ্ছে if you are applying for fall 23 বা something there is a huge red sign which is in the Alberta province if you are applying for University of Calgary in that case the tuitions have increased pretty much in the recent years so এটা একটা কনসিডারেশনে রাখার জিনিস যে তুমি ধরো fall 23 apply করতেছো and you have the option to apply in either 22 or 23 so I would suggest you to apply as early as possible because the tuition are increasing year by year so take that into consideration and next question eta holo mane like basically alberta te onek beshi significantly hocche but onnanno province e gula mane prevalent are so take that into account pandemic er jonno sobar mane economy ekdom mane devastating type er bajhe hoye geche So expect that tuition will increase for every university. Achha, next question. Will not that decrease my acceptance rate? What? So, but I have to specifically kora question ta. Recommendation letter ki coaching e teacher kach theke nile hobe, school theke na niye. I think you should not do that. Like Canada system ami jani na, but hocche US er khetre you should not do that. Mane ekebare jodi upay na pao, ota chhara kora thik na. So I guess that's no. অন্যান্য কম্পিটিটিভ মেজর থেকে একটু কম থাকবে বাট তুমি যদি লাইক একদম like high grade bolte koto like 3.5 er beshi then you will have to like ki bolbo time management er byapar ashe onek ekhon tumi jodi time manage na korte paro then tomar part time jobs mane pura kora mane sathe sathe tomar bhalo grade maintain kora onek tough hoye utto so like time management is key acha to tar pore hocche je my schools take a lot of exams I have 4 transcripts each for every class wow that's a nice school Do I need to submit all of them and would it be good? Generally, যে US এর ক্ষেত্রে like US তে হচ্ছে প্রত্যেক semester একটা like I don't know why your school has so many transcripts but চারটা per class তার মানে কি is your academic year divided into 4 quarters like অনেক সময় আমাদের যেমন থাকে semester যে half yearly একটা exam হয় final একটা exam হয় but অনেক সময় যদি quarter থাকে তো সেক্ষেত্রে হচ্ছে like সবগুলা I guess যদি একটা দুটো খারাপ থাকে সাবমিট করা দরকার নাই বাট যেগুলো ভালো ওগুলো সাবমিট করো সো মানে সবগুলো না দিলে হয়তো বা চলবে লাইক হোয়াট ইউ থিংক অতনু অর অর্পণ হ্যাঁ লাইক খারাপ মানে বেশি খারাপ হইলেও সেটা সাবমিট করা দরকার নাই লাইক যেহেতু একটা সেমিস্টার সিস্টেমেই হলো মানে লাইক দেখে অনেকে সো ইয়া লাইক ইয়ারের হাফে যে এক্সামগুলো হয় সেটা তোমরা দাও আর ইয়ারের ফাইনাল ছেড়ে দাও Is Canada admissions mainly based on academics and the scholarships and based on ECS? Just wondering where they would be considered. Yes, admissions are based entirely on academics and scholarship gula hocche ECS er upor based. So, oita. Tarpor hocche how does schools nominate students for IELTS scholarship? Someone. Eta tomar principal er kache jete hobe. Principal er kache giye tomader ekta mane like oder একটা অ্যাকাউন্ট থাকবে যেমন যে কমন অ্যাপে আমরা যে কাউন্সিলর অ্যাকাউন্ট বলতে একটা জিনিস আছে লাইক আমি কমন অ্যাপ বিষয়ে জানি না আচ্ছা তারপর হচ্ছে মাই স্কুল ডিডন্ট টেক এনি অনলাইন এক্সাম টিল নাও ক্যান আই আস্ক देम টু অ্যারেঞ্জ স্পেশাল টেস্ট ফর মি
মেবি দ্যাটস গুড যদি তুমি ব্যবস্থা করতে পারো দেন খুবই ভালো ইটস আপ টু ইউ অবভিয়াসলি ভালো কারণ হ্যাঁ তুমি একটা এক্সট্রা গ্রেড পাইলে এন্ড ইফ ইউ থিংক দ্যাট ইউ উইল বি ডুইং গ্রেট দেন অবভিয়াসলি আচ্ছা তারপর হচ্ছে যে ইজন্ট এইচএসসি আ রিকোয়ারমেন্ট টু গেট এনরোলড ইন ইউনিস ইজ ইট রিকোয়ারমেন্ট বলতে আমি বলি তোমাদের লাইক এই জিনিসটা দেখায় মানে অনেকেই বলে যে তোমরা হলো এইচএসসি পরে অ্যাপ্লাই করো বা জিনিসটা হলো যে ক্যানাডা অ্যাপ্লিকেশন মানে নর্ম মানে ইউএস এর মতোই করা লাগে তুমি হাই স্কুলে থাকতে অ্যাপ্লাই করবা দেন আফটার ইয়োর গ্রাজুয়েশন মানে এইচএসসি পাওয়ার পর তুমি সেটা পাঠাবা তো ওইটাকে হলো মিনিমাম রিকোয়ারমেন্ট বলে আর মিনিমাম রিকোয়ারমেন্ট যেহেতু দেয়া আছে ইট মিনস দ্যাট তুমি এইচএসসি ছাড়া ক্লাস জয়েন করতে পারবা না I just want to submit SSC and HSC result. Will that be okay? Or I have, do I have to submit every exam's result of 9 to 12? Eta, I guess in... Gap year... Every lag bena. Gap year lag bena. Highest type of parable of 12, mane, yeah, test by pre-test result, also by, right. Like, mane, semester type of system, thake, then 11 and finals type of parable. 11 and finals, then 12 result, and then HSC are... যদি অনার্স ফেলে আসতে পারে অনেকটা ধরা যায় যে ইউ আর গ্যারান্টিড অ্যান অ্যাকসেপ্টেন্স মানে অনেকে ধরে সো বাট ওটা একটু টাফ আছে আমি বলবো যদি পারো বেটার আর না পারলেও যে একদম ম্যান্ডেটরি বা রিকোয়ারমেন্ট ওরকম না মানে ইট উইল বি আ গ্রেট বুস্ট বাট নট দ্য এন্ড অফ দ্য ওয়ার্ল্ড যদি না হয় আচ্ছা তারপরে হচ্ছে আই অ্যাড করি আই ওয়ান্টেড টু টেক নার্সিং অ্যাজ আ মেজর ওয়াও will that cause harm to my visa na nursing khubi mane joke ekta dara dara oi math er paper are to mane clear kore di one prestigious major so kara nai kono acha can I send the transcript of online exam acha ekjon bolche na sad ignore kore rakhle agai jetese na karon deri hoye jetese so acha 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 so one prashno to like 52 new messages can you believe that like ekta tarhi korte hobe ei jonno তারপর হচ্ছে শুধু এসএসসি এর রেজাল্ট সাবমিট করলে হবে না তারপর হচ্ছে যে We are not sure if we will get our 11th grade transcripts before the early decision deadline. Kisher early decision? US or Canada? If that's the case, what could be our approach? Predicted grades or just the SSC results? Kunta dibe? Predicted grades or SSC results? Late hoye gele obviously predicted dite hobe. Option nahi. Late hoye gele. Like February, March chole ashle, in that case you have to. Okay, good.
তারপর হচ্ছে যে ইফ আই হ্যাভ ব্যাড গ্রেডস অর ইভেন ফেইলিং গ্রেডস ইন ওয়ান অর টু সাবজেক্টস ইন আ টার্ম ডিউ টু সিকনেস হাউ ক্যান আই এক্সপ্লেইন ইট টু দ্য ইউনিভার্সিটি মেইল দেম এটা নিয়ে আমি একটা পোস্ট করতে আমরা বললাম না এটা ফ্যামিলি হিসেবে এটার জন্য ইউএসএ যেহেতু থাকে না আর কেউ চায়ও না and এখান দিয়ে জেনারেল টিপ সবাইকে দিয়ে রাখি সেটা হচ্ছে যে লাইক ইমেল কমিউনিকেশন উইথ দ্য ইউনিভার্সিটি এটা যে কত চমৎকার অনেক ডেমনস্ট্রেটেড ইন্টারেস্ট করা যায় তো অনেক মানে জাস্ট বি ওপেন টু সেন্ডিং ইমেইলস এন্ড স্টাফ আর অনেক কাজে ওকে তারপর হচ্ছে যে ইজ মিউজিক আ গুড ইসিএ ফর ক্যানাডিয়ান ইউনিভার্সিটি স্পেশালি ফর ইউবিসি আই লভ ডেফিনেটলি ওয়াই নট এটা হতেই পারে বাট হ্যাঁ যেটা একটা লিডারশিপে ফোকাস করে ডেফিনেটলি বাট হ্যাঁ এরকম বলা যায় না যে লিডারশিপ ছাড়া কেউ পায় না বা সামথিং ডেফিনেটলি পায় সো তুমি যদি একটা ওয়েল রাউন্ডেড অ্যাপ্লিক্যান্ট হও ইন দ্যাট কেস মিউজিক ইজ আ গুড ইসিএ বাট নট দ্য এন্টায়ার থিং সো work in that and obviously example তাহলে এবারে হচ্ছে অনেক দে কিন্তু হচ্ছে মানে এবারে একদম ওয়েল রাউন্ডার একটা পারসন সে রিসার্চ করতে হচ্ছে অনেক কিছুই করতে ইয়া মানে রাউন্ডার এরকম টাইপের ওকে এরপরে হচ্ছে if we can't get application based scholarship would all the ECS we had be basically useless in the application process kinda that's unfortunate but that's a reality কিছু করার নাই তারপর হচ্ছে যে can you guys please write a but the thing is এখানে যে ইসিএ তো তুমি ইউনিভার্সিটির জন্য করতেছো না ইসিএ করতেছো তুমি তোমার নিজের ডেভেলপমেন্টের জন্য সো তুমি যে ইসিএ গুলো করার সময় ওইটাই তো তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট তুমি ইউজলেস কেন বলছো তুমি এনজয় করছো তো জিনিসটা তাই না সো ইউজলেস কেন ডেফিনেটলি নট ইউজলেস ইসিএ জিনিসটা এখন বেসিক্যালি ইয়াই হয়ে গেছে যে মানুষজন ইসিএ খুব করে তারপর অর্গানাইজেশন খুলে জাস্ট টু বিল্ড অ্যান ইসিএ ওরা ভাবে রাইট বাট তারা মনে রাখো যে ইউনিভার্সিটি গুলো বুঝতে পারে তুমি যদি কোনো ইউনিভার্সিটি গাধা না তারপর হচ্ছে should we not apply to any university in Canada if I can't afford without scholarship would you not apply আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে ফার্স্ট অফ অল লুক ইন টু দ্য ইউনিভার্সিটিস অ্যান্ড ওদের লাইক লোয়ার মানে তুমি সব ইউনিভার্সিটি এক্সপ্লোর করো অ্যান্ড বের করো যে তোমার জন্য কোনটা অ্যাফোর্ডেবল যদি মনে হয় একটাও অ্যাফোর্ডেবল না ইন দ্যাট কেস আমার তো কোনো অপশন দেখতেছি না অতনুদে কিছু অ্যাড করতে চাইলে করতে পারো যদি তুমি লো টিয়ার গুলো মানে যেগুলো অ্যাফোর্ডেবল সেগুলো যদি তুমি অ্যাফোর্ড না করতে পারো আই ডোন্ট থিংক দ্যাট মানে হবে মানে অ্যাপ্লাই করা উচিত যদি পানিতে না পড়ো তাহলে হইতেছে বাইরে জায়গা থেকে নিও না সো ইয়া স্কুল টিচারদের থেকে নেওয়ার চেষ্টা করো দিস অ্যাপ্লাইজ অলসো ফর ইউএস ইউনিভার্সিটি সো ইয়া So there are some unis which takes 5 years rather than 4 years degree program, including a work term. Should someone go for it? Definitely you should go for it because it gives you work experience. Like eta tumi mane eta hoite pare co-op hoite pare ba onno sandwich year hoite pare ki ki bole ami jani na. So yeah, you should definitely go for it. Acha. My HSC batch 2020 and it's not sure that I will get a scholarship. So what should be my least amount for the fee? Should I apply if I can pay only 2 lakhs per year? Should be বাংলা টাকায় বলতে গেলে কত 8 থেকে 10 লাখ বলা যায় বা আরো কম 6 থেকে 10 বলা যায় লোয়েস্ট হিসাব করলে আর কি ফার্স্ট ইয়ার
সেটা তো করলে হবে না, যদি 2-3 years হয় তখন তোমাকে একটা মানে একটা স্টেটমেন্ট দিতে হবে যে এই টাইমে তুমি কি করছো। জেনে তোমাকে উত্তর দিবে, আমরা শুনে জানিয়ে দেবো। application based scholarship in University of Calgary, Otuno applied for the same too. So other kichu prompts chilo and like Otuno bol like ha so mane eta depend korbe tomar major er upor like the orpon tui koyta actually ki pasta naki choyta ha ami korchilam hocche iar jonno ya korte hoychilo Cummings School of Medicine er jonno alada kore korte hoychilo. Yes, the spelling is exactly that coming right. So Cummings School of Medicine ha ha so eta tu mane dekho moda baba আরেকটু কম লিখতে হয়েছে যারা বিজনেসের জন্য করবা তারা আলাদা প্রম্পটস পাবা এন্ড আলাদা এসএস পাবা। আবার এই যে যদি তোমরা ইউবিসি এসএগুলো দেখো এই যে এই কি জানি প্রোফাইল যেটা বলে আর কি স্টুডেন্ট প্রোফাইল প্রোফাইল ওখানে হ্যাঁ ওখানে হলো মানে ফর্মগুলো অ্যাকচুয়ালি ওদের ওয়েবসাইটে দেয়া আছে মানে সেটা তুমি অ্যাপ্লিকেশন করার পর বুঝবা যে ওগুলো অ্যাকচুয়ালি ফর্ম ছিল রাইট ওটা তোমরা খুঁজে পাবা আই গেস ওটা ওটাও হলো মানে মেজর বেস কিছু চেঞ্জ হয় তো লাইক এটা ডিপেন্ড করে তুমি যে মেজরের জন্য অ্যাপ্লাই করবে ওটার দশজন ফ্রম দেয়ার অ্যাপ্লাইড applied science faculty and from their business school I guess and ILOT to orphan bolchilo je 30 ba 40 jon pay worldwide so it take 50 maximum er beshi na it take 48 ba something orphan point Pearson aro kom acha ha Pearson aro kom tarpor hocche je you didn't discuss all of the myths ki discuss kor hoy nai da myths ta ami share screen kori shomoshya nai ডিপ্লোম্যাটিক আনসার হইল না তো হবেল না তো ঠিক আছে সমস্যা নেই। নেক্সট কোশ্চেন ইজ টু আহনাফ সাদ ক্যান আই আর্ন মাই ফুল টিউশন থ্রু পার্ট টাইম জবস এন্ড কো-অপ পারবে না কখনো পারবে না
হ্যাঁ দে প্রোভাইড আ ডেফিনিট অ্যামাউন্ট অফ মানি উই অল লাভ মানি বাট এতটা দিবে না যে তুমি তোমার টিউশন সহ ইয়া করে ফেলবা বা সামথিং দিনে বসে ইয়া দেখিও না ড্রিম দেখিও না ঠিক আছে সো নেক্সট থিং ইজ শুড আই চুজ এক্স ইউনিভার্সিটি ইফ দ্য রিজন ইজ কোল্ড ফর এক্সাম্পল সাসকাচওয়ান কিন্তু অনেক ঠান্ডা অতনু সাসকাচওয়ান কি যাবি ঠান্ডা লাগে না আমার সমস্যা নাই মানে লাইক এটা অ্যানসার দিব যে তোমাদের যদি লাইক মেডিকেল কোনো কন্ডিশন থাকে যে তোমার ঠান্ডা সহ্য হয় না বা যে অ্যাজমার প্রবলেম থাকে সাইনাসের প্রবলেম এমন তাহলে ইউ ক্যান লাইক টেক দ্যাট অফ বাট যদি এমন কিছু না থাকে এন্ড জাস্ট মানে হুদাই তোমরা মানে লাইক ঠান্ডা জন্য না যাও আমি বলি যে ওখানে কিন্তু লাইক তুমি টেন্টে থাকবা বাসায় থাকবা বাসায় বা ডর্মে থাকবা যেখানে হিটার থাকবে তোমার মাইক লিক করতেছে আমি ফায়াস ভাইকে করবো ফায়াস ভাই অ্যানসার দেন ইজ ক্যানাডা নট অ্যাফোর্ডেবল অ্যাট অল তুমি কোথায় কোন স্পেকট্রামে যে আসো এটা তো অ্যাকচুয়ালি আমি জানি না হ্যাঁ মানে ক্যান ইউ অ্যাফোর্ড $10,000 like a decent amount provide korte paren bhalo scholarship to definitely it's affordable for many it's not affordable for many too so last question is living in canada really expensive otonu de thakte koto taka lage re question thakte ami boli monthly like 1k lagbe tomar ekhon eta holo mane vary korbe from province to province but average amount is 1k so pura boshore 12k hobe এখন যারা ডর্মে থাকা চিন্তা করতেছো তারা লাইক কি বলবো জাস্ট থ্রো অ্যাওয়ে দ্যাট থট বিকজ সবাই ভাবলাম কেউ কেউ ডর্মে অনেক টাকা সেভ করতে পারবা তুমি ডর্মে থাকলে ইন অন ক্যাম্পাস রেসিডেন্সের তুলনায় অনেক টাকা সেভ করতে পারবা অতনো বল না এটা এটা একদম এটা হলো তো মানে কি স্কলারশিপ পাইছো দেখে হলো এটা বলতেছো নরমালি আমি বলি যে ডর্মের এক্সপেন্সেস অনেক বেশি হয় লেট গিভ দ্য এক্সাম্পল অফ ক্যালগারি ক্যালগারির ডর্ম অনলি 8 মান্থস তোমাকে স্পেস দিবে যেটার মানে কস্টিং হবে হলো 13k রাইট তো আর বাকি চার মাস কিন্তু তুমি ডর্মে থাকতে পারবা না তোমাকে অন্যখানে থাকতে হবে আর যেখানে তুমি মানে অফ ক্যাম্পাস থাকলে তোমার এই 12 মাসেই এই 12k দিতে পারবা সো ইউ ক্যান ডিসাইড সো ওইটাই বললাম আর কি যে অফ ক্যাম্পাস থাকলে তোর টাকাটা কমবে আর অন ক্যাম্পাস থাকলে বা তুই যদি একটা রেসিডেন্সের মধ্যে থাকস উইদিন দা ক্যাম্পাস তখন তোর টাকাটা বেশি হবে আমি তো হারা ফেলছি আচ্ছা আচ্ছা আই এম গোনা টেক 30 সেকেন্ডস টু ফাইন্ড আউট ওয়্যার আই ওয়াজ বাপরে ও এই যে পাইছি হারাই গেছি আমরা অর্পণ ভাইয়া
when did you approach your father for that ILOT scholarship you talked about? No, not my father. My kemne bole your father. Your father is my father. But Hemantra Biyas Rosario, bhai. তুমি যদি আইলটের জন্য এম করো ডেফিনেটলি নক আপ হিম হিম ফাদার না ফাদার আমার ফাদার না ঠিক আছে তুমি তোমার ইউনিভার্সিটির প্রিন্সিপাল বা ফাদার যিনি থাকবে বা এইচসিসি এর মধ্যে কি একটা বলে ওনাদেরকে সো ওদেরকে গিয়ে তুমি নক করবা and ওদেরকে নক করবে মানে ওভাবে নক করবে না মানে ফার্স্ট ওদেরকে কাছে একটা অ্যাপ্লিকেশন এন্ড এভরিথিং নিয়ে যাবা এন্ড গিয়ে লাইক বলবা যে আমার এরকম এরকম অবস্থা মানে আমার তোমার এক্সট্রা কারিকুলার সম্পর্কে শুনবে ফাদার এন্ড তোমার বিভিন্ন কাজ সম্পর্কে জানবে এন্ড আফটার দ্যাট হি উইল বি গিভিং ইউ লাইক ও ও তোমাকে একটা ভার্বাল অ্যাকসেপ্টেন্স দিবে আর কি হ্যাঁ যে ইউ ক্যান টেক দ্য নমিনেশন ফ্রম মি উইচ আই গট আমি যখন আমার কাজগুলোর কথা বলি হি ওয়াজ প্রিটি ইমপ্রেসড এন্ড হি সেড দ্যাট তুমি যত তাড়াতাড়ি সম্ভব ঢাকা মানে চিটাগাং থেকে ঢাকা আসো এন্ড উই উইল বি ডুইং দ্য পেপার ওয়ার্ক সুন সো ওরকম করে তুমি ফাদারের সাথে কথা বলতে হবে একটু আগে করে বিফোর অ্যাপ্লিকেশন আইলটের অ্যাপ্লিকেশন স্টার্ট হয় ডিসেম্বর 15 তারিখ সো আই সাজেস্ট ইউ তুমি নভেম্বরে বা এর আগে ওদের সাথে কথা বলে সবকিছু ঠিক করে রাখো যখনই স্টার্ট হবে গ্র্যাব দ্য সিটস আর্লি অ্যাজ পসিবল এন্ড দেন অ্যাপ্লাই বুম আচ্ছা গুড গুড তারপরে হচ্ছে যে ইজ দ্য ইসিএস সেকশন অফ স্কলারশিপ অ্যাপ্লিকেশনস অফ কানাডা ইউনিভার্সিটিজ সিমিলার টু কমন অফ অ্যাক্টিভিটিজ লিস্ট ইট ইজ ইট অর্পণ বুঝি নাই আবার বল কোশ্চেনটা ওকে বেশি এবার এমিনিয়াম হয়ে যাইতেছি ইজ দ্য ইসিএস সেকশন অফ স্কলারশিপ অ্যাপ্লিকেশনস অফ কানাডিয়ান ইউনিভার্সিটিজ সিমিলার টু কমন অফ অ্যাক্টিভিটিজ লিস্ট হ্যাঁ না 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 এই জিনিসটা কিন্তু একটু ডিফারেন্ট হয় হ্যাঁ যেমন আমি যেটা ইসিএস সেকশন ছিল আমার ইউবিসি তে যে ইসিএস সেকশনটা ছিল ওটা কিন্তু কমন অ্যাপের মতন ছিল না ওটা একটু ডিফারেন্ট ছিল এন্ড হ্যাঁ ডেফিনেটলি তোমার ওইটা ঠিক করতে হয় যে তোমার টাইমিং এন্ড এভরিথিং ওটা সব জায়গায় সেম বাট ওই যে লাইক তুমি কতটুকু লিখতে পারবা বা সামথিং ওটা একটু ডিফারেন্ট কারণ ইউবিসি যেটা করে তোমাকে দুইটা অপশন দেয় দুইটা সেকশন দেয় যেখানে তুমি দুইটা ইসিএর ব্যাপারে ডিটেলস এ লিখতে পারবা আর বাকিগুলোর ব্যাপারে তুমি জাস্ট একটা ডেসক্রিপশন দিতে পারবা লাইক দ্যাট ইন কমন অ্যাপ কমন অ্যাপে কিন্তু কোনো একটা ইসিএ নিয়ে বড় করে লিখতে লেখার অপরচুনিটি দেয় না but in case of UBC ECA section they give you with that hello mahir mohammad tamake tar pore question hocche do the activities have to be explained or essays have to be written about significant essays I think exactly ote bollam ar ki ha section thake significant ECAs gula niye right dui ta option thake okay তারপরে হচ্ছে যে অ্যাবাউট দ্য ইনক্রিজ ইন টিউশন ইন অ্যালবার্টা ইফ আই গেট ইন ফর 422 উইল আই হ্যাভ টু পে দ্য হায়ার টিউশন আফটার দ্য ফার্স্ট ইয়ার নাকি হচ্ছে ফার্স্ট ইয়ার টিউশন কন্টিনিউ করে এটা অতনু বলা জানা উচিত যত মানে ইয়ার মানে কন্টিনিউ হবে তত বেশি হলো টিউশন বাড়ে এটা মানে একটা এটা এটা একটা রিয়ালিটি মানে টিউশন বাড়তেই থাকবে তো ইয়া আচ্ছা সো নেক্সট কোশ্চেন ওকে হ্যাঁ শেষ টিচাররা যদি ভালো হয় ইন দ্যাট কেস দে ওন্ট সে নো টু ইউ বাট হ্যাঁ যদি তোমার পরিচিত কেউ থাকে দ্যাটস দ্য বেস্ট থিং অ্যাজ হি ক্যান রাইট দ্য বেস্ট ওয়ে ফর ইউ সো এই অর্পণ তোমার রেকমেন্ডারস কে ছিল আমার কাউন্সিলর ছিল হচ্ছে বিপ্লব স্যার আর ও মাই গড সেই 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 সেম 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 পুরো সেম বিপ্লব স্যার গড আচ্ছা লেটস আনসার কোয়ার কোশ্চেনস অনেক কোশ্চেনস বাবা রে ভয় লাগতেছে সো করবি নাকি আওয়াজে Okay, quick. Yeah, what if my 12th grade predicted grades turn out worse? For example, I predicted A but turned out B or C. Kono samasya nai? My equal, achha, thik ase. Okay, achha, eta kono samasya nai. Like, tumi mone kore ekta predicted grades dila, tarpore tomar actual grades mone kore ektu kharap ashbe. Unless you fail by something, mane ekebare beshi kharap hoile, hoyte chhe samasya. Abar arekta bepar ache, tomar Canadian university er onek shomoy hocche conditional offer dey, je tomar A level e ei ei grades gulo paite hobe. To shekhetre tumi jodi abar তোমার যদি নরমালি যদি তোমার এ পড়া তুমি একটু নিচে নামায় রাখো একটু মানে বি দিয়ে দাও সমস্যা নাই তো কোনো লাইক প্রেডিক্টর গ্রেডস এমনি এত
মানে অ্যাকুরেটলি ইয়া করে না আমি ইউকে প্রেডিক্টর গেস দিয়ে অ্যাপ্লাই করছি সো এরপর এরপরের কোশ্চেনে চলে যা ভাই আমার 11 আর 12 এর রেজাল্ট তো ভালো না ঠিক আছে বিকজ কলেজ ফর্মাস দিত না ফোর্থ সাবজেক্ট তাই আর কি ডিফ্লেকশন আর গ্রেট ডিফ্লেকশন হ্যাঁ গ্রেট ডিফ্লেকশন তুমি ইয়া করো ইমেল করো রেকর্ডিং করো কথাবার্তা জানি না Do I have to pay the money for the website separately or is there any specific website like common common per moto general website nahi but there is a show portal ase ha ekta portal ase seta hocche OUSC 105 r but eta age ekbar bola hoyeche application ki hocche around tor ek tomar 120 canadian dollar theke start kore 180 porjonto chole jay ha so specific channel jonno google Achha. Google. What if someone gets one of the nominated full funded scholarships but doesn't go to that uni? Would the scholarship get wasted or would someone else get it? Full scholarship payo jacche na emon chele. Okay. Achha, eta bhalo prosno korche je keu jodi scholarship ta reject kore tahole sei taka ta ki noshto naki onno kauke dibe? Obviously onno kauke dibe taka ta noshto kemne hoy. হয়তো পিছন থেকে আবার ডাকতে পারে তারপর হচ্ছে ওয়ান অফ মাই মেজর ইসি ইজ এটা এটা উইচ আই হ্যাভ লার্নড এটা এটা ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার জেনারেল আচ্ছা ঠিক আছে সো উইল ইট গেট ইজিয়ার ফর মি টু গেট আইলট ইফ আই অ্যাপ্লাই ফর কম্পিউটার সায়েন্স দ্যান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আই গেস সো বিকজ হইতেছে তোমার ইসি এটা কম্পিউটার সায়েন্সের সাথে কিছুটা হলো বেশি রেলেভেন্ট মেকানিক্যালের চাইতে সো ইয়া এরপর এরপর আই এম ইন্টারেস্টেড ব্যাচ 2020 আই এম ইন্টারেস্টেড 22 শুড আই অ্যাপ্লাই ফর 422 উইদাউট এইচএসসি গ্রেডস হাই ইয়েস ডেফিনেটলি উইথ সে স্যাট এন্ড আইএলটিএস আমাদের নাম যা সেটাই এটাই আমাদের যদি তোমার মনে হয় তুমি স্যাটে ভালো করবা ইন দ্যাট কেস স্যাট না আগে ডিসাইড করো যে তুমি স্যাট পারবা না কিনা প্রেশার নিয়ে হুদাই ইয়া করার দরকার না আচ্ছা তারপর হচ্ছে what units should be good to apply if my annual EFC is 15k Canadian dollars should I apply to UFT or UBC as they are expensive auto 15k EFC per year max memorial তারপরে গেলে আরেকটু জন্য তুমি রেজাইনাতে যেতে পারো অথবা ম্যানিটোবা হ্যাঁ ম্যানিটোবা আছে ম্যানিটোবা আছে রাইট তারপরে হচ্ছে যে কোভিড এর জন্য আমার কলেজে অনেক এক্সাম নেওয়া হয়নি সো হাউ শুড আই শো মাই ট্রান্সক্রিপ্ট আমার পোস্ট আচ্ছা ইজ স্কাউটিং এ গুড ইসি ইয়েস ডেফিনেটলি এটা খুবই ভালো একটা লিডার লিডারশিপ quality so yes definitely acha acha oder ke ota bol okay na power pore ki korbo bujhi nai acha na power pore ki korbo dance tapore ekjon bolche when ha ha ki na power pore scholarship na power when are the internship result of unita reveal যেহেতু একটা বোর্ড এক্সাম সাবমিট করলে বাট হিয়ার দ্য থিং ওই যে কাউন্সিলর দিয়ে এক্সপ্লেইন করে দিও এটা কোনো সমস্যা
like it's not a serious thing, you had a serious accident, so universities will definitely consider that. So chinta koro na, eta tumi hudai to ar kono excuse banao nai, tai na? So para nai. Okay. দিতে পারবা অথবা তার লাইক এক সেমিস্টারের হাফ দিতে পারবা ওর থেকে বেশি আই ডোন্ট থিংক হবে timing and duration and onek onek kichu factors ache thik ache ekta ami ajke ekta organization khule pelam ami ajke ekta leader hoye gelam ebhabe kintu kaj kore na jinish ta thik ache mathay rakhba but I don't have any international ha ota kono problem na amader to ekhane amra je 4 jon pin kora ache amra 4 joni hocche mane international kono award amader nai so hocche but we going to pick top notch places so yeah flex era nai acha is being a college prefect good for IELTS scholarship definitely kono college definitely we bhalo leadership position so why not right. Wow question shesh q&a session 60 jon ache tarpor chinta kora 60 jon ache eto lomba session dhore ba wow like, thank you very much for like actually being there for joining the live today ami jeta shekhe bolbo seta hocche tumra je 60 jon acho I think je tumra most interested people who are willing to apply in Canada and ami khushi hobo really if you guys apply and get there so I would definitely encourage you to apply definitely কারণ apply করতে কোনো কিছু যায় না first sort out everything যেগুলো আজকে বললাম সবগুলো factors গুলোকে consideration এ নিয়ে এরপর তুমি decide করো which way you want to go and আজকে slide এর প্রতিটা part কিন্তু important ছিল thank you for the decision now buy এখনো dinner করে নাই লল আমিও করে নাই একটু বাড়ি আমরা এখনি wrap up করে দিব so just দুই এক মিনিট এখনি dinner করতে যাব ভাই বিডির copy reach এ তুমি চিন্তা করো তুমি একটা নতুন দেশে যাইতেছো লাইক বেটার অপরচুনিটিজ এন্ড ইউ গেট টু মিট লট অফ বেটার পিপল লাইক বিদেশীদের সাথে তুমি দেখা করতেছো সো অনেক দিক থেকে কিন্তু লাভ আছে একটা গন্ডির মধ্যে কেন থাকবা লাইক গো দেয়ার এক্সপ্রেস ইয়োরসেলফ লাইক মেক ইয়োর কি বলা যায় যে দূরে ফিলোসফিক্যাল কথাবার্তা এমনি আসে না মানে ব্রডেন ইয়োর পারসপেক্টিভস না কি জানি বলে ওইসব আর কি সোজা কথায় লাইক ইমাজিন সাম কিন্তু নন স্মোকার টেস্ট করতে হয় মানুষ হইতেছে কি করে যে লাইক আমি একটা জিনিস বলি যে সিলেক্টিভিটির সাথে ইউনিভার্সিটির প্রেস্টিজ মিলাবা না লাইক দেয়ার আর আ লট অফ গুড ইউনিস লাইক স্পেশালি ইন ক্যানাডা এন্ড হইতেছে ইউরোপ যেখানে এত সিলেক্টিভ না লাইক ইউ ক্যান গেট ইন প্রিটি মাচ ইজিলি বাট দ্য থিং ইজ এই ইউনিগুলো অনেক চমৎকার ইউনি এন্ড উই শুড ডেফিনেটলি কংগ্রাচুলেট পিপল ফর গেটিং ইন হ্যাঁ লাইক সো মানে সিলেক্টিভিটির সাথে ভাই আর কথা হইতেছে যে মনে করো
ধরো আমি নাম বলবো না কোন কোন ইয়া, মনে করো যে লাইক বিভিন্ন আমেরিকার ধরো মিডটার লিবারেলস কলেজ গুলা বা অনেক জায়গাগুলো তো লাইক সিলেক্টিভ, তারা কিন্তু সিলেক্টিভ, বাট মানে তুমি যদি মনে করো এফোর্ড করতে পারো এন্ড ইউ গট ইন টু বেটার লেটস সে ক্যানাডিয়ান ইউনি, লাইক তুমি মনে করো ইউবিসি তে পাইছো এন্ড মনে করো লাইক ইউএস এর কোন একটা মিড টার মোর সিলেক্টিভ ইউনিতে পাইছো, ইউ শুড রাদার গো টু ইউবিসি ইউএসএ গোইং টু ইয়া, মানে ওইটাই আর কি। সো বেসিক্যালি ওরা হইতেছে যে মানে সিলেক্টিভিটির সাথে ইউনির কোয়ালিটির কোনো সম্পর্ক নাই। সো ওই জন্য আর এত কোয়েশ্চন আসছে, লাইক অ্যানসার করতে থাকো গুলা, ডু গাইস স্টে ইন ক্যানাডা ফর সামার অর ডু দে রিটার্ন টু দেয়ার কান্ট্রি, আমার যেভাবে পার্সপেক্টিভ আমি চিন্তা করতেছি সেটা হচ্ছে তুমি যদি সামারে থাকো, ফার্স্ট অফ অল ইউ আর নট গেটিং দ্য মানি দ্যাট ইউ উড আর্ন ইন দ্যাট টেনিওর, নাম্বার ওয়ান থিং, এন্ড তুমি মানি উল্টা খরচ করতেছো দেশে আসার জন্য। দেশে ফিরে আসো, কিন্তু কোঅপ কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস, ওটা মিস করা আই ডোন্ট থিঙ্ক উচিত হবে। সে তো বিজনেস ইয়ার, তাকে তাহলে জিজ্ঞেস করতাম, আসে নাই। আচ্ছা ওকে, আচ্ছা প্রেডিক্টেড গ্রেস নিয়ে একটা জিজ্ঞেস করছে, এটা তো আমি একবার উত্তর দিছিলাম, তুমি আবার জিজ্ঞেস করছো। কোশ্চেন সবথেকে ইন্টারেস্টিং কোশ্চেন, এট দ্য এন্ড অফ দ্য ডে ইজ ইউএসএ বেস্ট অর ক্যানাডা, ক্যানাডা ইজ দ্য বেস্ট, ফায়াস কান মারা মারা শুরু করবে এখন, ইউএস এর মতো মারা ফায়াস ভাই মারা মারা শুরু করবে, কিসের মারা মারি ভাই, ক্যানাডা অল টুগেদার ভাই, কোন ইউএসএ তে যাবে না, সব ক্যানাডা, ইউএসএ ইজ ভেরি গুড, এই দেখো একটা কোশ্চেন হচ্ছে ক্যানাডাতে কি ফার্স্ট ইয়ার সাবজেক্ট না নিয়ে থাকতে পারি, কথা বলে যেই ফ্যাকাল্টি তুমি ঢুকছো এন্ড যে ফ্যাকাল্টি তুমি সুইচ করবা তাদের সাথে কথা বলে ইউ ক্যান টেক দ্য নেসেসারি কোর্সেস এন্ড দেন সেকেন্ড ইয়ারে গিয়ে তুমি ওই কোর্সে ঢুকতে পারো। আর মেইনলি মানে সবাই ফার্স্ট ইয়ারে মানে লাইক বেসিক হাই স্কুলের মানে জিনিসই করে একটু হায়ার লেভেল আর কি, আর সেকেন্ড ইয়ারে গিয়ে হলো মেজর ডিক্লেয়ারটা হয়, তো ইউএস এর মতোই কাইন্ড অফ। আচ্ছা একটা জিনিস, হ্যাঁ আচ্ছা ওয়েট ওয়েট, ওরপর একটা জিনিস আমি অতনুকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে মানে ফর ক্যানাডিয়ান ইউনিভার্সিটি ইউ হ্যাভ টু অ্যাপ্লাই মানে মেজর স্পেসিফিক অ্যাপ্লিকেশন তুমি যেটা বললা, হ্যাঁ বাট এখানে একটা জিনিস যেটা সেটা হচ্ছে ইফ পিপল অ্যাপ্লাই টু এ লেস কম্পিটিটিভ অর লেস সিলেক্টিভ মেজর, ওরা কিন্তু মানে ওই যে ওই রকম ধান্দায় কেউ থাকো না যে আচ্ছা আমি একটা লেস সিলেক্টিভ মেজর অ্যাপ্লিকেশন করে ঢুকে যাই ইউনিভার্সিটিতে, আস্তে করে পর মনে করো মোর কম্পিটিটিভ এ সিএসটিএস বায়োমেডে চলে যাবা, এরো তো চলে যাবো, এই ধান্দা এই ধান্দা এই ভালো জানে এই ধান্দার আমি কাহিনী বলি যে ইউএফটিতে ঠিক আছে অনেকেই কিন্তু লাইক রটম্যানের জন্য ট্রাই করে, মানে রটম্যানের যে আন্ডারগ্রেড প্রোগ্রাম গুলো থাকে আর কি, যে ইকোনমিক যে বিজনেস ম্যানেজমেন্ট যেগুলো থাকে সবাই কিন্তু ওটার জন্য ট্রাই করে, পরে কি ওটার জন্য একটা এক্সাম দেওয়া লাগে আলাদা, তো ওটা যদি না পারো তোমরা এইসব মানে ইয়ে করে লাভ নেই, মানে লাভ নেই, ধান্দা চলবে না। একজন যেহেতু ওয়ার ক্যান উই গেট দ্য রেকর্ডিং কগনিটার পেজে, লাইক আমাদের ফেসবুক পেজের লিংকে একজন দিয়ে দেয়, পাঠাইছো কেন মারে ভালো জায়গায় যেতেছি,
ওকে দ্যাট ওয়াজ লাইক ভেরি অ্যারোগেন্ট বাট হচ্ছে যেটা আমার ইয়ার সাথে যায় না বাট আই ওয়াজ অ্যাসোসিয়েটেড উইথ ফনের কাছে ফনের টাকা পয়সা দেয় না অনেক স্টিঞ্জি খুবই বাজে আমাকে রিজেক্ট করছে আমি তো সুন্দর করে বলছিলাম স্ট্যান্ডিং এট দ্য ব্যাংক অফ আ রিভার অফ এন মানে কি কইছিলাম মানে ও সরি স্ট্যান্ডিং এট দ্য ব্যাংক অফ আ রিভার অফ কি এন্ডলেস রিভার অফ উইজডম বুঝলা গেছে তো মানে নেক্সট পড়ে নিও ওখানে লেখা আছে অ্যাসোসিয়েটেড উইথ ডিবেট ফর মাই হাই স্কুল and also was world finalist in NASA Space Apps Challenge. I spent 5 years learning. This year I was last year should I apply for ILOT? And I got the baro. I think you all... I don't know what you're saying. Do you know Abul Bashar bhai or Fayaz? Like, jeto NASA Space Apps Challenge course. So, I got the baro. Achha, hai, eta ni ami ekta boli je ILOT kintu nomination based scholarship. So, like only 3 jon mane per institution apply korte pare so tumi jodi like top three best profile thako tahole holo you can obviously apply so ekjon likhche sat bhai er chul rocks bhai amar taka ar apnar orpon 5 theke 10 bar chule hat dey acha kyon ki notice korche je ami hoyto amar ei jinish ta taita archi so yeah মানুষের মেন্টরদের মাইকেল অতন খাবে সো ইয়া অতন ভাইয়ার চুল বেশি সুন্দর আচ্ছা ওকে ওকে তা আমারটা কি দোষ করছে আমারটা কি তেলে আর এশিয়ান আর পিপল চুল বেশি সুন্দর আমাকে দিও লিখতেছে বাহ আর আপনারা দেখছস হ্যাঁ একজন লিখছে হ্যাঁ এটা একটা ফাইট হবে একদিন বলছে চুল চুল ভার্সাস চুল মারামারি মেগা পোস্ট এই অর্পণ কোন স্কুল থেকে তুমি চিটাগং এর এই আমি হচ্ছে ক্যান্টনমেন ইংলিশ স্কুল এন্ড কলেজ ও ইংরেজি এর কি সিএসসি হ্যাঁ হ্যাঁ সিএসসি সিএসসি আচ্ছা ওয়েট তোমাদের এক ব্যাচ সিনিয়র মানে আমার ব্যাচে তাইফির আহমেদের পর স্পর্শপ্রিয় বাসিল ছিল কিছু না ওগুলো আমাদের সিনিয়র হ্যাঁ হ্যাঁ আমাদের সিনিয়র হয় মইদুল ভাই হচ্ছে ইয়া করি ডায়াম অর্পণ ভাই কি চিটাগং না নাকি হ্যাঁ আচ্ছা সাত ভাই কোন স্কুলের স্কুল বলতে কি লাইক না আমি এখন আমি যেহেতু ভিকি কৌশল কে চিনি না তাই আমি এসে ভিকি কৌশল রে দেখলে বলবো যে এটা তো অর্পণের মতো দেখায় লোকটারে আচ্ছা ভাই এই কিউএন এ শেষ না আমি যাই ভাই কিউএন এ শেষ না আচ্ছা ভাই রেকর্ডিং অফ করে দে রেকর্ডিং অফ করে দে আচ্ছা রেকর্ডিং অফ করে দিচ্ছি ওকে বাই বাই যারা রেকর্ডিং